Today we are discussing about the Indian wildlife and how the population samplings were performed and what are the different strategies of population sampling which actually changes with the change of the wildlife in particular. To understand that, we have to go through the Indian wildlife scenario, right? Just janlata bondho korlam. Okay. So, as we can see that at the central focus, we have our own Royal Bengal tiger, and this Royal Bengal tiger is the prime focus of our Indian conservation, Indian wildlife. But on the other hand, it is not always Royal Bengal tiger which actually symbolizes Indian wildlife scenario. Because we are conserving tiger, that's okay. But we have to conserve so many other mammals, birds and other reptiles to maintain the homeostasis of Indian wildlife, right? So a focus towards a particular species is not always a good focus. We have to understand all the animals, all the wildlife and their problems, what are the threats they are facing. So to understand that, we have to have a holistic idea about the Indian wildlife. So next slide is about the Indian wildlife scenario and what is the present wealth we have. আমরা জানি যে ইন্ডিয়া হচ্ছে বায়োডাইভার্স যে ল্যান্ডস্কেপ অল ওভার ওয়ার্ল্ড আমরা দেখেছি তার মধ্যে একটা সিগনিফিকেন্ট বায়োডাইভার্সিটি ইন্ডিয়া কিন্তু সাপোর্ট করে বিকজ অফ দ্যাট রিজন ইন্ডিয়া ইজ কনসিডার্ড অ্যাজ দি মেগা বায়োডাইভার্সিটি কান্ট্রি ক্লিয়ার সো আই থিঙ্ক ইউ অল নো হোয়াট ইজ মেগা বায়োডাইভার্সিটি কান্ট্রি মেগা বায়োডাইভার্সিটি কান্ট্রি মিনস the country must have a very good wealth of wildlife, and among those wildlife, many of the wildlife should be under the endangered or any vulnerable status. So particularly you have to focus to a particular country whenever there are endangered or vulnerable species, threatened species in general. The number of threatened species is more, the country is more and more biodiverse and important to global conservation scenario. And next is the amount of endangered species, amount of endemic species, right? So endemicity, threatenedness, the total assemblage of different groups are important to understand or to assign a particular country as mega biodiversity country. Another aspect is the diversity of flora, that means the floral landscape. Flora mane ki plants, trees, so vegetation. So vegetation pattern wise jodi kono ekta country jodi khub diverse hoy, that too are important features for assigning or for considering a particular wildlife, a particular country as a mega diversity country. So India is a mega biodiversity country. So why India is mega biodiverse? It is because it supports almost 350 species of mammals and 1200 and less, more than 1200 species of birds, almost 410 species of reptiles, 408 right now, are 221 species of amphibians and freshwater species, and almost 15,000 species of plant. তোমাদের ফোকাসটা কোথায় যাচ্ছে আমি জানি না, বাট তোমরা অনেকেই হয়তো ফোকাস করছো অন ম্যামালস অ্যান্ড বার্ডস, বাট আই উইল রিকোয়েস্ট ইউ টু ফোকাস অন দি প্লান্টস, বিকজ উইদাউট দিস প্লান্টস, উইদাউট দিস ভেজিটেশন, ইউ ক্যানট সাপোর্ট অল দিস আদার ফনা, রাইট? এই ফনাদেরকে সাপোর্ট করতে গেলে ইউ নিড টু হ্যাভ আ ভেরি গুড ভেজিটেশন প্রোফাইল, অ্যান্ড ইন্ডিয়া হ্যাজ দ্যাট. And India, we have different type of terrain. We have a
হাই অল্টিটিউড টিরেন, উই হ্যাভ ডেজার্ট টিরেন, উই হ্যাভ ম্যানগ্রোভ অ্যান্ড কোস্টাল টিরেন, বিকজ উই হ্যাভ সো মেনি রিভার্স অ্যান্ড দে হ্যাভ প্রোভাইডেড আস দি কোস্টাল টিরেন ল্যান্ডস্কেপ। উই হ্যাভ মডারেটলি হাই অল্টিটিউড ফরেস্ট ইন সেন্ট্রাল ইন্ডিয়া, উই হ্যাভ ওয়েস্টার্ন ঘাটস, উই হ্যাভ গ্যাঞ্জেটিক প্লেন অ্যান্ড নট অনলি গ্যাঞ্জেটিক প্লেন, উই হ্যাভ ইন্ডাস প্লেন মানে সিন্ধু উপত্যকা যেটাকে আমরা বলি, গ্যাঞ্জেটিক প্লেন মানে যেটাকে আমরা বলি গঙ্গেয় সমভূমি, আরেকটা হচ্ছে তোমার ব্রহ্মপুত্র প্লেন অর্থাৎ ব্রহ্মপুত্রর যে সমভূমি। সো দেয়ার আর সো মেনি ল্যান্ডস্কেপস উইচ সাপোর্ট সো মেনি ডিফারেন্ট টাইপ অফ প্লান্ট কমিউনিটি। কোথাও আমি সেটাকে বলি হচ্ছে তোমার মেসোফাইটিক, কোনোটাকে বলি জেরোফাইটিক, কোনোটাকে আমরা বলি হচ্ছে হ্যালোফাইটিক। সো দেয়ার আর সো মেনি ভ্যারাইটি অফ প্লান্ট ল্যান্ডস্কেপ অ্যান্ড বিকজ অফ দ্যাট ডিটেইলড প্লান্ট ল্যান্ডস্কেপ, ডিটেইলড মানে ভেরি ডেন্স ডাইভার্সিটি অফ প্লান্টস, উই সাপোর্ট সো মেনি ভ্যারাইটি অফ বার্ডস, রেপটাইলস, ম্যামালস, রাইট? সো দিস ইজ দি ফান্ডামেন্টাল বেসিস। তার মানে একটা যদি ইকোলজিক্যাল পিরামিড কনসিডার করি তাহলে দি বেস অফ দ্যাট পিরামিড সার্টেনলি প্রোভাইডেড বাই দি প্রোডিউসার্স, দি প্লান্টস। সো দ্য মোর দ্য বেস ইজ ওয়াইড, বেস ইজ মোর কমপ্লেক্স, ইট ক্যান সাপোর্ট, অর্থাৎ ফাউন্ডেশনটা যদি তার খুব স্ট্রং হয়, ফাউন্ডেশনটা যদি খুব ওয়াইড হয়, ইট ক্যান সাপোর্ট হিউজ লোড, হিউজ লোড অফ ফনা। দ্যাট ইজ হোয়াট ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ডাস। ওয়াই আই এম কন্টিনিউসলি টেলিং অ্যাবাউট ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, বিকজ ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ইজ অ্যাকচুয়ালি দি কন্টিনিউয়াস ল্যান্ডস্কেপ, বিকজ ইউ ক্যানট সেপারেট ইন টার্মস অফ ওয়াইল্ড লাইফ দ্যাট দিস ইজ ইন্ডিয়া, দিস ইজ পাকিস্তান, দিস ইজ নেপাল, দিস ইজ সে বাংলাদেশ, রাইট? দিস ইজ মায়ানমার। সো ইউ ক্যানট সেপারেট ইট বিকজ দ্য ল্যান্ডস্কেপস দি, ফর এক্সাম্পল উইথ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান উই শেয়ার দি হিমালয়ান ল্যান্ডস্কেপ, পার্টিকুলারলি ট্রান্স হিমালয়ান ল্যান্ডস্কেপ, অ্যাজ ওয়েল অ্যাজ সাম ডেজার্ট ল্যান্ডস্কেপ নিয়ার বাই রাজস্থান ইন দিস পার্ট, উই শেয়ার সাম ইন্ডাস প্লেন দ্যাট ইজ সিন্ধু সভ্যতা যেটাকে আমরা বলি বা সিন্ধু উপত্যকা, এই সিন্ধু উপত্যকাটা আমরা শেয়ার করি। সো ল্যান্ডস্কেপস আর শেয়ার্ড উইথ বাংলাদেশ, উই শেয়ার সাম পার্ট অফ ব্রহ্মপুত্র প্লেন উইথ নেপাল, উইথ ভুটান উই অলসো শেয়ার সাম ব্রহ্মপুত্র প্লেন উইথ নেপাল, উই শেয়ার দি তরাই হিমালয়ান ল্যান্ডস্কেপ। সো ইট ইজ আ স্টোরি অফ শেয়ারিং। সো ইউ ক্যানট সেপারেট ইন্ডিয়া ফ্রম ইট, সো ইউ হ্যাভ টু সে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। ইফ এনিথিং গুড ইউ আর ট্রাইং টু ডু, ইউ হ্যাভ টু ডু ইট ফর ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, নট ওনলি ফর ইন্ডিয়া, রাইট? সো হিয়ার আই হ্যাভ প্রোভাইডেড আ সিম্পল ম্যাপ অফ ইন্ডিয়া ওয়্যার you can see there are different colored box which represents different type of biogeographic classifications of Indian zones or wildlife zones or vegetation zones. So wildlifes are actually classified into 10 different biogeographic area which are situated in India. Just to see that the first one, the blue one, sky one, that is present from the top of the map is called the Trans-Himalaya. That means the part of Kashmir, Ladakh, some part in Nepal, also shared by China as well as Pakistan, right? The western parts are actually shared by Pakistan and we don't know what actually amount of land is actually under Pakistan, which is actually the overlapping region of India and Pakistan, the conflict region. And this conflict region is actually falls under the Trans-Himalaya, which course forms 5.6% of Indian landscape. Next is Himalaya, followed by desert, semi-arid regions, Western Ghats, Deccan Peninsula. So these are different areas. So the largest part of this Indian landscape is called Deccan Peninsula, the green part. This green part is called Deccan Peninsula. That is jetake amra banglay onek shomoy boli hocche dakshinatto ba dakshinatto upottaka. Mone kore dekho jara banglay
জিওগ্রাফি পড়েছো, তারা একটু ভেবে দেখো, দাক্ষিণাত্য উপত্যকা বলতাম ডেকান পেনিনসুলাকে। সো ডেকান পেনিনসুলা ইজ দি কন্টিনিউয়াস সিমিলার টাইপ অফ ল্যান্ডস্কেপ উইচ কাভার্স অলমোস্ট মেনি স্টেটস লাইক ওড়িশা, ছত্রিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটকা, পার্ট অফ তোমার কেরালা অলসো, অ্যান্ড সাম পার্টস অফ ইউপি আই থিঙ্ক। সো দিস ইজ দি হিউজ ল্যান্ডস্কেপ অফ ডেকান পেনিনসুলা। নেক্সট ইজ গ্যাঞ্জেটিক প্লেন, ইট ইজ অলসো আ লার্জ এরিয়া। সো গ্যাঞ্জেটিক প্লেন রিপ্রেজেন্টস দিস পার্ট উইচ অ্যাকচুয়ালি দি ফ্লো লাইন অফ গঙ্গা, দি আপার গ্যাঞ্জেটিক প্লেন অ্যান্ড লোয়ার গ্যাঞ্জেটিক প্লেন, ইন বিটুইন গঙ্গা ফ্লোস, রাইট? গঙ্গার দুটো সাইড, আপার পার্ট অ্যান্ড লোয়ার পার্ট, যার মধ্যে আমরা বিহার, ইউপি, উত্তরাখণ্ড এগুলো সব পাচ্ছি। সো দ্যাট ইজ অলসো মানে ফর্মস সাম পার্টস অফ ওয়েস্ট বেঙ্গল, রাইট? সো বা মেজর পার্টস অফ ওয়েস্ট বেঙ্গল। সো দিস ইজ আওয়ার গ্যাঞ্জেটিক প্লেন। হিমালয়ান প্লেন, ইট ইজ অ্যাকচুয়ালি ফ্র্যাগমেন্টেড, দ্য হিমালয়ান ল্যান্ডস্কেপ ইজ অ্যাকচুয়ালি ফ্র্যাগমেন্টেড। সাম পার্ট অফ হিমাচল প্রদেশ, দিস আর দি সাম পার্ট অফ কাশ্মীর অ্যান্ড জম্মু অ্যান্ড কাশ্মীর, পার্ট অফ উত্তরাখণ্ড, গারোয়াল, দিস আর দি হিমালয়ান ল্যান্ডস্কেপ কনসিডার্ড। অ্যান্ড এগেইন ইউ জাম্প দি নেপাল, বিকজ নেপাল ইজ নট আওয়ার পার্ট, বাট ইফ ইউ আর অ্যাকচুয়ালি ডিসকাসিং অ্যাবাউট হিমালয়ান ল্যান্ডস্কেপ, ইউ হ্যাভ টু ইনক্লুড নেপাল, টিবেট অলসো, মোস্টলি নেপাল বাট নট টিবেট, বিকজ টিবেট ইজ মোর হায়ার ইন অল্টিচিউড। টিবেট অ্যান্ড চায়না, দে আর সিচুয়েটেড ইন হায়ার ইন হায়ার অল্টিচিউড, সো দে আর অ্যাকচুয়ালি দি পার্টস অফ ট্রান্স হিমালয়া, রাইট? সো দেন এগেইন দি হিমাচল প্রদেশ এক্সেট্রা আর দি পার্ট অফ হিমালয়া। সো হিমালয়া ইজ এ কন্টিনিউয়াস বেল্ট ইন দ্য নর্দার্ন হাফ অফ ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। অ্যানাদার ইজ কোস্ট, আই থিঙ্ক ইউ অল নো হোয়াট ইজ কোস্ট। কোস্ট অ্যাকচুয়ালি ইনক্লুডস দি ম্যানগ্রোভ, রাইট? কোস্ট ইনক্লুডস দি ম্যানগ্রোভ ফরেস্টস, সুন্দরবন, ইন সাম পার্ট অফ ওড়িশা, সাম পার্ট অফ কর্ণাটকা, তামিলনাড়ু, এগেইন গো টু গুজরাট, দে আর সেভারাল রিজিয়ন্স উইচ আর আন্ডার দি ল্যান্ডস্কেপ অফ কোস্ট। অ্যান্ড উই হ্যাভ নর্থ ইস্ট, দিস ইজ আ ডার্কার গ্রিন পার্ট, অ্যান্ড দি আইল্যান্ডস, আন্দামান নিকোবর আইল্যান্ডস, অন দ্য আদার হ্যান্ড উই হ্যাভ লাক্ষাদ্বীপ আইল্যান্ডস। সো দিস ইজ আওয়ার বায়োজিওগ্রাফিক ওয়েলথ, বা দিস ইজ আওয়ার বায়োজিওগ্রাফিক জোনস। এটা কেন বললাম, তার কারণ হচ্ছে মোস্ট অফ এন উই স্টার্ট ডিসকাসিং অ্যাবাউট ওয়াইল্ড লাইফ বায়োলজি বাট উইদাউট কনসিডারিং দি অ্যাকচুয়াল ল্যান্ডস্কেপ, অ্যাকচুয়াল ইন্ডিয়ান সিনারিও। দিস ইজ দি ইন্ডিয়ান সিনারিও, উইদাউট নোয়িং দি অ্যাকচুয়াল ল্যান্ডস্কেপ ওয়্যার আ পার্টিকুলার ওয়াইল্ড লাইফ মে ক্যান এক্সিস্ট, ইউ ক্যানট ডিজাইন এনিথিং, ইউ ক্যানট থিঙ্ক এনিথিং। সো ইউ হ্যাভ টু থিঙ্ক ফ্রম দ্যাট পয়েন্ট অফ ভিউ। নেক্সট উই উইল সি অ্যানাদার ম্যাপ উইচ রিপ্রেজেন্টস দি প্রাইম অ্যানিমালস ইন দিস বায়োজিওগ্রাফিক জোনস। ইউ ক্যান সি সেম বায়োজিওগ্রাফিক জোনস আর ভিজিবল, অ্যান্ড হিয়ার দ্য ডিফারেন্স ইজ উই হ্যাভ দি রাউন্ড রাউন্ড ইমেজেস অফ identifiable species from that particular landscape. So you can see in the northeast part we have rhino, one horn rhino, and in the upper Himalayan part we have tomar great pied hornbill, and in the Gangetic plain we have Gangetic ghadial, jeta ke amra boli ghorial. Another important is the Himachal Pradesh, Garhwal and etc. we have the Kelly's pheasant, the pheasants, a particular type of bird which are adapted to high altitudes. So these are the pheasants, and above on that point you can see a small goat like species we called ibex, Himalayan ibex. Amra eta ke discuss korbo pore further aro. সিমিলারলি আমরা এখানে ডেজার্ট ফক্স দেখতে পাচ্ছি, ওয়াইল্ড অ্যাস দেখতে পাচ্ছি, গিরের কাছে আমরা রাইনো দেখতে পাচ্ছি, অর্থাৎ সেমি অ্যারিড রিজিয়ন, এই অকার মানে লাইট ইয়েলো যে কালারটা সেটা হচ্ছে গির রাইনো,
অ্যান্ড সেন্ট্রাল পার্ট ইজ অ্যাকচুয়ালি মানে নেমড বাই টাইগার, মধ্যপ্রদেশ ইন পার্টিকুলার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সাম পার্ট অফ মহারাষ্ট্র আর অ্যাকচুয়ালি দ্য কিং অফ দ্য পার্টিকুলার ল্যান্ডস্কেপ ইজ টাইগার, নান আদার দ্যান টাইগার। অ্যান্ড উই হ্যাভ সল্ট ওয়াটার ক্রোকোডাইল ইন দি ম্যানগ্রোভ পার্টস লাইক দিস। সো উই হ্যাভ এলিফ্যান্টস, গাউডস এক্সেট্রা। সো লেটস গো টু নেক্সট স্লাইড। নেক্সট স্লাইড ইজ ট্রান্স হিমালয়া। সো আচ্ছা শোনা যাচ্ছে তো? হ্যালো, শোনা যাচ্ছে? সো লেটস ডিসকাস অ্যাবাউট ট্রান্স হিমালয়া। ট্রান্স হিমালয়া হচ্ছে সেই ল্যান্ডস্কেপ যেটা হচ্ছে আমরা খুব সহজে অ্যাক্সেস করতে পারি না, মানে আমাদের ট্রাভেল লিস্টের মধ্যে ট্রান্স হিমালয়া কিন্তু খুব সহজে পড়ে না। বাট সাম টাইম ইন লাইফ উই অলওয়েজ এক্সপেক্ট দ্যাট উই আর ভিজিটিং লাদাখ, রাইট? লাদাখ, স্পিতি ভ্যালি, দিস আর দি ট্রিমেন্ডাস ল্যান্ডস্কেপ অফ ওপেন ভাস্ট ল্যান্ডস্কেপ ওয়ার উই ক্যান এনকাউন্টার গ্লেসিয়ার্স, উই ক্যান সি রোলিং মাউন্টেন্স, বাট নট ইন ভেরি ভেরি স্টিপ মাউন্টেন, বিকজ ইন দিস পার্ট বিকজ অফ গ্লেসিয়েশন দি মাউন্টেন্স আর ভেরি মাছ ফ্ল্যাটেন্ড, রাইট? তো দিস ল্যান্ডস্কেপ ইজ ভেরি মাচ ফ্ল্যাটেন্ড, লাইক ইট ইজ আ প্লেন ইন হাই অল্টিটিউড। ইউ আর অ্যাকচুয়ালি কন্টিনিউয়াসলি ক্লাইম্বিং অ্যান্ড ক্লাইম্বিং, অল অফ এ সাডেন ইউ এনকাউন্টার এ ল্যান্ডস্কেপ উইচ ইজ ভেরি মাচ প্লেন, রাইট? ইট ইস আ প্লেন অফ হায়ার অল্টিটিউড। সো ট্রান্স হিমালয়া ইজ লাইক দ্যাট। সো ট্রান্স হিমালয়া অ্যাকচুয়ালি করসপন্ডস কারাকুরাম ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, উইচ ইজ অ্যাকচুয়ালি সিচুয়েটেড ইন পাকিস্তান, হেমিস ন্যাশনাল পার্ক উইচ ইজ ইন লাদাখ। সো দেয়ার আর সো মেনি আদার ন্যাশনাল পার্কস অ্যান্ড ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিজ উইচ আর দ্য পার্ট অফ ট্রান্স হিমালয়া, রাইট? চায়নার মধ্যে অনেকটা অংশ হচ্ছে ট্রান্স হিমালয়া বলে কনসিডার্ড হয়, এবং চায়নার মধ্যে অনেকগুলো এরকম ন্যাশনাল পার্কস আছে, দে আর দি পার্ট অফ ট্রান্স হিমালয়ান ল্যান্ডস্কেপ। দ্য বিউটি অফ ট্রান্স হিমালয়া ইজ দি ল্যান্ডস্কেপ ইজ মোর অর লেস ফ্ল্যাটেন্ড, বাট ইট ইজ ভেরি অ্যারিড, ভেরি অ্যারিড। সো ইট সাপোর্টস আ ভেরি স্পেশালাইজড গ্রুপ অফ ওয়াইল্ড লাইফ। সো ইউ ক্যানট সি রেপটাইল দেয়ার, রাইট? সেখানে কোনো রেপটাইল পাবে না, বিকজ দেয়ার টেম্পারেচার কন্ডিশন, ইউ ক্যানট সি আ অ্যাম্ফিবিয়া দেয়ার। দ্য টেম্পারেচার কন্ডিশন ইজ ভেরি মাচ অ্যারিড বিকজ অফ দিস মানে ক্লোজনেস উইথ হিমালয়া, হিমালয়ান পিকস। সো এই জায়গাতে তুমি কখনোই কোনো রেপটাইলস অ্যান্ড অ্যাম্ফিবিয়াকে পাবে না, রাদার ইউ উইল ফাইন্ড সাম স্পেশালাইজড ম্যামালস আর কিছু বার্ডস। অবভিয়াসলি এখানে বেশ কিছু মাইগ্রেটরি বার্ডস আছে। সো আমি জাস্ট পিকচার দিয়েছি তোমাদেরকে এই ল্যান্ডস্কেপটা সম্পর্কে আইডিয়া করার জন্য। ওখানে তুমি বেশ কিছু গ্রেট লেকস পাবে, যেমন প্যাংগং লেক, তারপরে হচ্ছে তোমার সোমরি লেক, দিস আর দি ভেরি ইম্পর্ট্যান্ট লেকস অফ দিস হাই অল্টিটিউড। সো দেয়ার ইজ আ রিডিং রেফারেন্স ফর ইউ, এটা পড়তে পারো তোমরা। এখানে পার্টিকুলারলি হি ট্রান্স হিমালয়ার বার্ডস সম্পর্কে বলেছে। দেখো এখানে তোমাদেরকে ওয়াইল্ড লাইফ সম্পর্কে ইন্টারেস্ট বিল্ড করতে গেলে ইউ হ্যাভ টু রিড সাম নন সিলেবাস পার্টস অলসো, এবং ইফ ইউ রিড দিস নন সিলেবাস পার্ট দেন ইউ উইল ডেভেলপ আ সেন্স ফর ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফ, অ্যান্ড দ্যাট সেন্স উইল গাইড ইউ টু স্টাডি এনিথিং অ্যাবাউট ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফ। দি সেন্স ইজ অ্যাকচুয়ালি কল্ড দি ইন্টারেস্ট। সো আই এম ট্রাইং টু বিল্ড দ্যাট ইন্টারেস্ট ইন ইউ। সো দিস ইজ দি ক্যারেক্টারিস্টিক নেচার আই হ্যাভ রিটেন অ্যাবাউট দিস ট্রান্স হিমালয়ান রিজিয়ন। ইজ আনলাইক দি মেইন হিমালয়াস, দি মাউন্টেন্স আর নট ডিভাইডেড বাই স্টিপ রিভার গর্জেস, মানে হচ্ছে সেই নদীর যে উপত্যকা হয় অর্থাৎ গভীর খাত দিয়ে নদী বয়ে গেছে, এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য অর্থাৎ যে ক্যারেক্টারিস্টিক ফিচার ইজ নট প্রেজেন্ট ইন দিস ট্রান্স হিমালয়া। রাদার ইট ইজ আ ফ্ল্যাটেন্ড রিজিয়ন অ্যান্ড ইট অ্যাকচুয়ালি স্টার্টস ফ্রম দি 5,000 meter, রাইট? 17,500 feet or 5,000 meter. Beyond that height, we call it Trans-Himalaya. And this is the map. And this is the tiger of Trans-Himalaya.
এটা কেউ নাম দিতে পারবে, নাম বলতে পারবে? হোয়াট ইজ দিস, হোয়াট ইজ দিস স্পিসিস? ক্লাউডেড লেপার্ড, স্নো লেপার্ড। ইট ইজ স্নো লেপার্ড, রাইট? দিস ইজ স্নো লেপার্ড। ল্যান্ডস্কেপ ইজ প্রিডমিনেটেড বাই স্নো অ্যান্ড ইটস কালারেশন ইউ ক্যান সি ইট ইজ আ ভেরি কনস্পিকুয়াস কালারেশন, রাইট? ইট ইজ আ ক্যামোফ্লাজিং কালারেশন। ইট হ্যাজ আ ক্যাপাসিটি টু ব্লেন্ড ইট সেলফ ইন দিস রকি স্নোই ল্যান্ডস্কেপ। সাম পার্টস আর ব্ল্যাক, সাম পার্টস আর হোয়াইট, সো ইট ইজ আ ভেরি মোজাইক ল্যান্ডস্কেপ ওয়ার ইন আ রক ক্লেফট ইফ দিস স্নো লেপার্ড রেস্টস ইউ ক্যানট ডিসক্রিমিনেট দ্যাট পার্টিকুলার এরিয়া আনটিল অ্যান্ড আনলেস ইট ইজ মুভিং, আনটিল আনলেস ইট ইজ চেজিং সাম কাইন্ড অফ প্রে ইউ ক্যানট ডিস্টিংগুইশ ইট। সো ইট হ্যাজ আ ট্রিমেন্ডাস পাওয়ার অফ ডিস মানে ব্লেন্ডিং ইট সেলফ ইন দেয়ার ব্যাকগ্রাউন্ড। সো অ্যানাদার ইম্পর্টেন্ট ফিচার অফ স্নো লেপার্ড ইজ ইটস টেল, ইট ইস আ ভেরি বুশি টেল, ভেরি থিক টেল, অ্যান্ড দ্য টেল হ্যাজ সো মেনি অ্যাডাপটিভ ভ্যালুস ফর দিস পার্টিকুলার লেপার্ড। সো ইট বিলংস টু দি লেপার্ড ফ্যামিলি। সো আচ্ছা, তোমাদের মধ্যে কারোর কোনো আইডিয়া আছে হোয়াট ইজ দি ডিফারেন্স বিটুইন আ লেপার্ড অ্যান্ড আ টাইগার? এনি আইডিয়া যার একটু ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফ সম্পর্কে পড়াশোনা আছে বা একটু ইন্টারেস্ট আছে বলতে পারবে? হ্যালো, শুনতে পাচ্ছি? কি থাকে মানে টাইগারের স্ট্রিপ ফার থাকে আর ইয়ে স্পটেড থাকে লেপার্ডের। আচ্ছা, বিহেভিয়ারাল ডিফারেন্সেস থাকে অনেকটা। বিহেভিয়ারাল ডিফারেন্সেস দিয়ে একটা স্পিসিস কে ডিসক্রিমিনেট করা খুব ডিফিকাল্ট। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। ক্যারেক্টারিস্টিক্স, ফিজিওলজিক্যাল ডিফারেন্স বা ফিজিক্যাল ডিফারেন্স বলতে পারো বা মরফোলজিক্যাল ডিফারেন্স, হাউ ইউ উইল সেপারেট আ টাইগার অ্যান্ড আ লেপার্ড? স্যার মানে টাইগার তো স্যার বেশিরভাগ ডেন্স ফরেস্টে থাকে, আর স্যার সেটা তো টাইগারের তুমি হ্যাবিটেট বলছো, লেপার্ডও ডেন্স ফরেস্টে থাকে। তুমি কনসিডার নর্মাল লেপার্ড, প্যান্থার, ইট ইজ আ স্পিসিস অফ ডেন্স ফরেস্ট। আচ্ছা, এইটা তোমাদের রইলো, এই টাস্কটা রইলো, এটা প্রথম বলতে পারো কুইজ যে ডিসক্রিমিনেট বিটুইন টাইগার অ্যান্ড লেপার্ড, রাইট? টাইগার হ্যাজ স্ট্রাইপস, কন্টিনিউয়াস লং স্ট্রাইপস, লেপার্ড হ্যাজ ডটস অর স্ট্রাইপস, স্ট্রিপস, ঠিক আছে? সো এটা তোমাদের একটা হলিস্টিক কম্প্যারিজন করার জন্য এটা তোমাদেরকে টাস্ক দিলাম, এইটা তোমরা বের করবে, ইন্টারনেট শুড বি ইয়োর রিসোর্স, এটা পড়াশোনা করে বের করবে। ধরে নাও যে তোমরা WII অর্থাৎ ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়াতে পড়তে গেছো মাস্টার্স, সো দিস ইজ ইয়োর ওয়ান অফ দি প্রাইমারি টাস্ক টু আইডেন্টিফাই স্পিসিস। উইদাউট আইডেন্টিফাই আ পার্টিকুলার স্পিসিস ইউ ক্যানট স্টাডি, রাইট? ইউ আর ইন আ ফরেস্ট, some animals just pass by, you cannot understand what particular animal is that, tahole tomar kono rokom study korar kono interest bolo ba kono skill kichui kaaje lagbe na. So this is snow leopard for right now, and we will move to other animals. Himalayan thar, we have two kinds of thar. Thars are the mountain goats, right? They are the mountain goat. They have an extraordinary ability to live in a steep landscape where they can continuously have to browse the small grasses, lichens,
and mosses from the surface of the rocky steep mountain. So they have a peculiar kind of hoof. That hoof help them to balance in a very steep landscape. They can actually move from a very 90 degree steep particular forest tomar himalay tomar hill landscape ba mountain landscape and actually the 90 degree angle e tara move korte pare. So it's a peculiar ability, body balancing ability oshadharon. So this is Himalayan thar. Himalayan thar is the characteristic prey of snow leopard. So mostly snow leopard ke chase kore jake dhorte hoy seta hocche Himalayan thar, the primary diet of snow leopard. Other is Himalayan ibex. Ibex ba ibex. Ibex hocche another goat species jara arektu different landscape e tara exist kore. Particularly dekho ederke eder naam hocche kibber, kibber. And they are the species of Spiti Valley. Have you heard of Spiti Valley of Himachal Pradesh? Spiti Valley, it's a very interesting landscape. So many mysterious things are also discussed about Spiti Valley. So the actual species, the identifiable species of Spiti Valley is Himalayan ibex, and it is considered as a subspecies of Siberian ibex. Because previously jokhon mane animal er movement hochhilo orthat migration hochhilo mass migration of animal because of this ice age, some mammals from the polar or near polar region, particularly in Siberia part, they move downward to reach better tomar landscapes jekhane tomar temperature wise seta otota arid ba temperature wise totota mane harsh noy sei landscape e aste aste tara drop kore neme eschilo ebong aste aste they have settled in the Himalayan peaks, right? Trans-Himalayan regions. So this is Himalayan ibex. And niche je dutu paki ache tar modhe ekta hocche black necked crane ar ekta hocche chukar partridge. So about black neck crane eta bola dorkar je black neck crane kintu ei particular landscape tar ekta bolte paro tomar keystone species ba flagship species. So amra discuss korbo the what is keystone, what is flagship, what is umbrella, right? So this is a flagship species of Trans-Himalaya, flagship bird species of Trans-Himalaya. On the other hand, we have chukar partridge. Partridges are the species of this bolte paro khub conspicuous mane hocche era landscape er moddhe bishon hariye jete pare mane tumi tomar samne ashpashe ekta jhoper moddhe partridge ache tumi dekhtei pabe na etotai camouflaging etotai hiding particularly dekha dekha geche je Trans-Himalayate joto rokom wildlife ache tara shobai bishon bhabe hide korte pare nijederke eita hoder der ekta general strategy ba general tumi ekta category mane strategy bolte paro but general ekta feature bolte paro je they can hide themselves or blend themselves in their landscape because eita na hole tader kintu survival at stake, right? So she because of survival they do it ebong er jonno aro details discussion hotei pare amra tar bhitore jabo na. Next we will move to Himalaya orthat amra altitude wise neme ashlam. But Himalaya itself is a very great landscape, very great landscape. And talking about Himalaya, we can discuss about the bird migration. We can discuss about the different parts of Himalaya, jemon western Himalaya, eastern Himalaya. Himalaya ke jodi ami bhag kori western, central and eastern Himalaya. Ebong ei Himalayan parts gulo kintu ek ektar ek ek rokomer characteristics. So to know about western Himalaya you can read this Hindu article. Ami link ta diye diyechi tomaderke powerpoint diye dile you can move to that particular thing. And next we will see about the this is another landscape of Himalaya. This is actually the valley. Tumra jodi kono trekking expedition e jao bishesh kore western Himalaya hote pare Rupkund hote pare seta tomar Nanda Devi hote pare এরকম অনেক তোমার সামিটগুলোতে যদি যাও তাহলে দেখতে পাবে যে এই ধরনের ল্যান্ডস্কেপ পাচ্ছ অর্থাৎ বিটুইন টু গ্রেট পিকস দেয়ার আর ভ্যালিস দেয়ার আর গ্রিন ভ্যালিস ওয়্যার ইউ ক্যানট সি গ্রেট ফরেস্ট বাট
this is a typical type of vegetation because of this arid condition. Less water can be held in this particular landscape because it comes down because of slope. So the growth of vegetation is very slow and very restricted, and very restricted group of species of grass, moss, তোমার টেরিডোফাইটস, তারা এই জায়গাগুলোকে অকুপাই করে। কিন্তু তুমি বড় কোনো ট্রি এখানে পাবে না, ইভেন তোমরা কিন্তু কোনো ইভেন কনিফার কেউ পাবে না। কনিফার বলতে কি বোঝায়? হোয়াট ইজ কনিফার? হোয়াট ইজ কনিফেরাস ফরেস্ট? Exactly. The trees will have to drop the snow from their surface, right? You cannot plant a mango tree. You cannot have a mango tree in high peak, because if you have a mango tree, it will carry huge amount of snow on its head, right? And because of that reason, it will stop photosynthesis, right? And it will die. So you have to have a particular species which have a coniferous. যেটাকে আমরা খুব আমার বাংলাগুলো বলতে খুব মাঝে মাঝে ভালো লাগে, যেটা আমরা বাংলায় বলতাম হচ্ছে সরল বর্গীয়, সরল বর্গীয় অরণ্য। কেউ যদি বাংলায় থাকো তারা হয়তো রিলেট করতে পারবে। দ্যাট মিনস দ্যাট পিক ইজ অ্যাকচুয়ালি দ্যাট ব্রাঞ্চেস আর ডাউনওয়ার্ড, অ্যান্ড বিকজ অফ দ্যাট রিজন দ্যাট এবং অল দি লিভস আর শার্প নিডল লাইক। জাস্ট কনসিডার, জাস্ট রিকালেক্ট দি পাইন নিডলস, অল দি লিভস আর ভেরি পয়েন্টেড। It cannot hold the ice, it just drops it down. So this is the nature of coniferous forest. But in this Himalayan higher parts, you cannot see this even coniferous forest. Coniferous forests are present in the lower altitudes, right between I think 5000 onwards, 5000 onwards feet to 14000 feet, you have this coniferous forest. But beyond that, you cannot see this coniferous forest. সো সেখানে কোনো ট্রি আর সাজ কিছু থাকেই না। কনিফেরাস ফরেস্টের মধ্যে ইনবিটুইন আবার থাকে হচ্ছে রডোডেন্ড্রন। সো কনিফেরাস অ্যান্ড রডোডেন্ড্রন ফর্মস আ ব্রডলিফ ল্যান্ডস্কেপ, ব্রডলিফ ফরেস্ট অ্যান্ড কনিফেরাস ফরেস্ট, ইট ইস আ মিক্সড কাইন্ড অফ ফরেস্ট। ব্রডলিফ ফরেস্ট মানে অ্যাকচুয়ালি শেষ হয়, কনিফেরাস ফরেস্ট সে শুরু হয়। সো দিস ইজ লাইক দ্যাট অ্যাট আ গ্র্যাডিয়েন্ট। সো দিস ইজ দি ওয়াইল্ড লাইফস। ইয়ার এগেইন উই হ্যাভ স্নো লেপার্ড, বিকজ স্নো লেপার্ড কিন্তু কমনলি দুটো জায়গাতেই আছে। নেক্সট ইজ হিমালয়ান বেয়ার, হিমালয়ান বেয়ার, দ্য বেয়ার ইজ কল্ড হিমালয়ান বেয়ার। নেক্সট ইজ মারখোর, দিস ইজ কল্ড মারখোর, ওই যে আরেকটা গোট লাইক স্পিসিস যেটাকে বলছে মারখোর। অ্যান্ড দিস ইজ দি আওয়ার ওন স্পিসিস কল্ড দি রেড পান্ডা, রেড পান্ডা। দিস ইজ প্রেজেন্ট ইন দার্জিলিং, কালিম্পং, তোমার হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, রাইট, কাঞ্চনজঙ্ঘা, তারপরে হচ্ছে তোমার এই পার্টিকুলার ল্যান্ডস্কেপটা যেটাকে আমরা অনেকগুলো নামে কনসিডার করি। কোনো কোনো পার্টটাকে আমরা নেওড়া ভ্যালি বলি, কোনোটাকে আমরা কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক বলি, বা বায়োস্ফিয়ার রিজার্ভ রাদার। কাঞ্চনজঙ্ঘা ইজ এ বায়োস্ফিয়ার রিজার্ভ। অ্যান্ড নেক্সট ইজ ফেজান, দিস ইজ কল্ড দি ট্র্যাগোপ্যান, this is a particular species called tragopan, and below that this is a calis pheasant. So all kinds of pheasants are present in this Himalayan landscape. Jodi bird life bolo tahole pheasants are the very important species of this particular landscape. And this is the vulture, this is a vulture, you can see the pointed beak, and this vulture is called Himalayan griffon, right, Himalayan griffon. The butterfly, I think it is a pansy, but I am not sure, that's why I am not telling the species name. Let's go to next slide. Move kore gelam kothay, western ghats. Western ghats ki, western ghats hocche bharatborsher ekdom western parts, ekdom tomar lower western part e ekta tomar particular feature, seta hocche ekta high altitude, ekta mountain landscape, which is a continuous mountain landscape which কন্টিনিউস আপ টু মহারাষ্ট্র। এই যে আমরা দেখবে লোনাভলা, হ্যাঁ, খান্ডালা, এই যে জায়গাগুলো বলি না মহারাষ্ট্রতে, দিজ আর দি পার্টস অফ ওয়েস্টার্ন ঘাট, অ্যান্ড দ্য ওয়েস্টার্ন ঘাট স্টার্টস ফ্রম মহারাষ্ট্র অ্যান্ড ইট কন্টিনিউস আপ টু দি
টিপ অফ কেরালা। সো দিস ইজ দি ফিচার অফ মহারাষ্ট্র, সরি ওয়েস্টার্ন ঘাট। ওয়াই কল ঘাটস? বিকজ ঘাটস মিনস দি নেচার অফ মাউন্টেন, যেটা একটা কন্টিনিউয়াস ওয়াল লাইক স্ট্রাকচার তৈরি করে ফ্রম ওয়াটার, ওয়াটার সোর্স মানে হচ্ছে মেইনলি সি এবং ল্যান্ডস্কেপ বা ল্যান্ডমাস। সি অ্যান্ড ল্যান্ডমাসের মাঝখানে একটা ওয়াল লাইক একটা মানে বলতে পারো একটা বাঁধের মতো একটা স্ট্রাকচার তৈরি করেছে। সো এই স্ট্রাকচারটাকে আমরা বলছি হচ্ছে ঘাটস। সো উই হ্যাভ টু কাইন্ডস অফ ল্যান্ডস্কেপ, ওয়ান ইজ ওয়েস্টার্ন ঘাট, অ্যানাদার ইজ ইস্টার্ন ঘাট। সো দিস ইজ ওয়েস্টার্ন ঘাট এবং কনসিডার্ড হচ্ছে সব থেকে ডেন্স ফরেস্ট আমাদের ভারতবর্ষে যা আছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাটে। এবং ওয়েস্টার্ন ঘাট ইট ইজ ইজ এ পার্শিয়ালি ট্রপিক্যাল রেন ফরেস্ট আর সাব ট্রপিক্যাল রেন ফরেস্ট। ইট অ্যাকচুয়ালি সাপোর্টস হিউজ বায়োডাইভার্সিটি অ্যান্ড ইট হ্যাজ আ হিউজ এন্ডেমিসিটি অলসো, বিকজ ওয়েস্টার্ন ঘাট ইজ লাইক ইটস লাইক আ পকেট। ইফ ইউ গো আউট অফ দ্যাট পার্টিকুলার পকেট ইউ উইল সি কমপ্লিটলি ডিফারেন্ট স্পিসিস ডাইভার্সিটি, অ্যান্ড উইদিন দিস পকেট ইউ হ্যাভ আ কমপ্লিট ডিফারেন্ট স্পিসিস ডাইভার্সিটি। অ্যান্ড তোমরা জানি না তোমরা আইসোলেটিং মেকানিজম পড়েছো কি না, যদি কোনো একটা হাই মাউন্টেন কন্টিনিউয়াস থাকে বা কোনো একটা বড় ওয়াটার বডি থাকে, রিভার অর লেক ইভেন ওশন, বা যদি কোনো একটা তোমার গ্রাসল্যান্ড থাকে বা একটা কোনো তোমার এরিড ল্যান্ডস্কেপ, যদি কোনো একটা ডেজার্ট লাইক বা সেমি ডেজার্ট থাকে, তাহলে দুটো পার্টের যে ফরেস্ট থাকে তাদের মধ্যে কোনো কন্টিনিউটি মেনটেন হয় না। বিকজ অফ দ্যাট রিজন একটা জিওগ্রাফিক্যাল আইসোলেশন, অ্যান্ড জিওগ্রাফিক্যাল আইসোলেশন লিডস টু এন্ডেমিসিটি। সো ওয়েস্টার্ন ঘাটস হ্যাভ ভেরি রিচ এন্ডেমিসিটি, আর ভেরি রিচ ইন এন্ডেমিসিটি বিকজ দিস আইসোলেশন। ওয়েস্টার্ন ঘাট ইজ আইসোলেটেড ফ্রম আদার পার্টস অফ ইন্ডিয়া, রাইট? সো মানে বাই রিভার ভ্যালিজ, বাই তোমার আরবানাইজড এরিয়াস, বাই আদার পার্টস, ওয়েস্টার্ন ঘাট ইট সেলফ ইজ কমপ্লিটলি আইসোলেটেড। সো ওয়েস্টার্ন ঘাটস রিপ্রেজেন্টস আ ভেরি রিচ অ্যান্ড ডিস্টিংগুইশড তোমার ডিস্টিংক্ট ওয়াইল্ড লাইফ ডাইভার্সিটি। সো ওয়েস্টার্ন ঘাটকে আমাদের এই কারণে খুব ইম্পর্টেন্স দিতে হয়, অ্যান্ড বিকজ অফ দ্যাট রিজন উই অলসো কনসিডার ওয়েস্টার্ন ঘাট অ্যাজ দি বায়োডাইভার্সিটি হটস্পট, রাইট? ওয়েস্টার্ন ঘাট ইজ দি বায়োডাইভার্সিটি হটস্পট সিচুয়েটেড ইন ইন্ডিয়া। সারা পৃথিবীতে উই হ্যাভ সো মেনি বায়োডাইভার্সিটি হটস্পট, বাট ওয়েস্টার্ন ঘাট ইজ ওয়ান অফ দেম। আরেকটা কি ওয়েস্টার্ন ঘাট ছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বায়োডাইভার্সিটি হটস্পট? এখন তো চারটি বায়োডাইভার্সিটি হটস্পট আছে ইন্ডিয়াতে। বলো বলো বলো। একটা সান্দালন, তারপর ইস্টার্ন হিমালয়াস, আর একটা হচ্ছে ইয়ে কি বলে অরুণাচল প্রদেশ, নর্থ ইস্ট ইন্ডিয়া, ইন্দো বর্মাটা কোথায় স্যার? ওই তো বর্মা আর ইন্ডিয়ার ইন্দো মায়ানমার, রাইট? That means if we consider the Indian tomar subcontinent, we have to include all these four biodiversity hotspot. But jodi ami crudely India boli, tahole tar moddhe amar porbe hocche duto orthat western ghat ar hocche northeast India, because eastern Himalaya, eastern Himalaya ami ashbo because I have interest in eastern Himalaya. Recently ami ekta kaj korchi eastern Himalaya niye, to tate amra dekhechi eastern Himalaya is actually the greater landscape which actually includes Tibet, Nepal, Bhutan, India. So this is a continuous landscape. So Eastern Himalaya is a very complex landscape, and Eastern Himalaya ke consider kora hoy bird life er jonno in particular is very rich, ebong globally jodi dekha hoy tahole sobtheke rich bird life hocche Eastern Himalaya tei royeche. যদি তোমরা স্টাডি করো দেখবে ইস্টার্ন হিমালয়া হচ্ছে গ্লোবাল যে বার্ড লাইফ আছে তার মধ্যে থেকে সব থেকে একটা ইম্পর্টেন্ট চাঙ্ককে ওরা সাপোর্ট করে, এবং তার মধ্যে আবার তার অল্টিচিউড ডিফারেন্সের বা যেটাকে আমরা বলি অল্টিচিউডিনাল ভ্যারিয়ার গ্রেডিয়েন্ট অফ স্পিসিস ডিস্ট্রিবিউশন, সেরকম করলে তো আরও ইন্টারেস্টিং কাজ হতে পারে। সো দিস ইজ ইস্টার্ন হিমালয়া, বাট উই ডোন্ট কনসিডার ইস্টার্ন হিমালয়া অ্যাজ মানে সোল পার্ট অফ ইন্ডিয়ান ল্যান্ডস্কেপ। সো দিস ইজ বায়োডাইভার্সিটি হটস্পট। বায়োডাইভার্সিটি হটস্পট হতে গেল কি হয়, হাই এন্ডেমিসিটি, হাই থ্রেটেননেস, অ্যান্ড হোয়াট আরেকটা কি, ইউনিক
ইউনিক ল্যান্ডস্কেপ, যে ল্যান্ডস্কেপটা অন্য কোথাও তুমি রিপিট করতে দেখবে না। তুমি ওয়েস্টার্ন ঘাটের সিমিলার ল্যান্ডস্কেপ ইউ ক্যানট সি এনিওয়্যার ইন ওয়ার্ল্ড, এনিওয়্যার ইন ওয়ার্ল্ড। তুমি একদম সাউথ আমেরিকাতে গিয়ে হয়তো ওয়েস্টার্ন ঘাটের মতো সিমিলার ওই যে ওদের যে আন্দিজ আছে, সেই আন্দিজ যে ল্যান্ডস্কেপ সেইখানে তোমার কিছুটা দেখতে পাবে, বাট ইট ইজ নট সিমিলার টু ওয়েস্টার্ন ঘাট। দিস ইজ দ্য টিপিক্যাল ফরেস্ট অফ ওয়েস্টার্ন ঘাট। নেক্সট, দিস আর দি ক্যারেক্টারিস্টিক ফনা অফ ওয়েস্টার্ন ঘাট। স্টার্ট ফ্রম দি ইজিয়েস্ট ওয়ান, দ্যাট ইজ ইন্ডিয়ান এলিফ্যান্ট, ইন্ডিয়ান এলিফ্যান্ট বা যেটাকে আমরা বলি এশিয়াটিক এলিফ্যান্ট। অ্যান্ড অন দ্য লেফট ইট ইজ গাউর, গাউর যেটাকে আমরা বলি, বা এটাকে ইন্ডিয়ান বাইসনও বলা হয়, বাট গাউর ইজ নট আ বাইসন, রাইট? দি ক্লাসিক্যালি যেটা ইউরোপিয়ান বাইসন, তার সাথে গাউরের অনেক কিছু ডিফারেন্স আছে, অর্থাৎ অ্যাজ আ স্পিসিস ইট ইজ কমপ্লিটলি সেপারেট, এর কোনো সাবস্পিসিসও নয় ইভেন, ইট ইজ কমপ্লিটলি সেপারেট ফ্রম বাইসন। বাট ইন্ডিয়াতে কোনো বাইসন অ্যাজ সাচ হয়ও না, বাট উই নেম দেম ইন্ডিয়ান বাইসন, বাট দে আর অ্যাকচুয়ালি নেম ইজ গাউর। গাউর ইজ নট আ বেঙ্গলি অর আ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ নেম, ইট ইজ অ্যাকসেপ্টেড ইন মানে গ্লোবালি ইট ইজ অ্যাকসেপ্টেড। অ্যান্ড ডু ইউ নো হোয়াট ইজ দি ফিচার অফ গাউর? ইট ওয়্যারস দি হোয়াইট সক্স, পায়ে সাদা মোজা থাকে, সাদা মোজা পরা বাইসন বা গরুকে আমরা বলি হচ্ছে গাউর। গাউর অনেক জায়গাতেই আছে অবশ্য, বাট দিস ইজ গাউর। অ্যান্ড অন দ্য টপ ইট ইজ কল্ড, ইট ইজ আ থার, ইট ইজ আ থার, বাট ইট ইজ কল্ড দি নীলগিরি থার। নীলগিরি ইজ দি ইম্পর্টেন্ট ল্যান্ডস্কেপ অফ ইয়োর ওয়েস্টার্ন ঘাটস। দেখো তুমি যদি ওয়েস্টার্ন ঘাটে কখনো বলো যে আমরা স্যার এক্সকারশনে যাব, তো কোন কোন পার্টসে তোমরা যাবে? তোমরা নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভে যেতে পারো, তোমরা যেতে পারো হচ্ছে সাইলেন্ট ভ্যালিতে, রাইট? ইয়েস, এর্নাকুলাম, এইসব জায়গাগুলোতে তোমরা যেতে পারো টু সি দিস ওয়াইল্ড লাইফ অফ ওয়েস্টার্ন ঘাটস। দিস আর দি ম্যামালস, দি প্রাইম ওয়াইল্ড লাইফ, বাট নট, আই এম নট টেলিং অ্যাবাউট দি বাটারফ্লাই। তুমি যদি বাটারফ্লাই দেখো, তুমি ওখানে গিয়ে জাস্ট মানে মেসমারাইজড হয়ে যাবে ওর বাটারফ্লাই ফনা যদি দেখো। যদি নর্থ ইস্ট বাটারফ্লাই নিয়ে যদি কারোর ইন্টারেস্ট থাকে, সে তার দুটো জায়গা মাস্ট ভিজিট, একটা হচ্ছে তোমার নর্থ ইস্ট ইন্ডিয়া, একটু মানে তোমার ইভেন হিমালয়ান তারাই ইটসেলফ একটা খুব ভালো জায়গা, আরেকটা জায়গা হচ্ছে নীলগিরি অর্থাৎ তোমার ওয়েস্টার্ন ঘাট। এই জায়গাতে যা বাটারফ্লাই ফনা আছে তুমি মেসমারাইজড হয়ে যাবে। এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি একটা ব্রহ্মগিরি হিলসের মধ্যে দিয়ে আমি ট্রেক করছিলাম, তাতে আমি আমার জীবনে সব থেকে বড় বাটারফ্লাইটা দেখেছিলাম। ইট ইজ লাইক আ সাইজ অফ আ বার্ড, ইট ইজ লাইক অলমোস্ট আ সাইজ অফ আ বুলবুল, বুলবুল পাখির মতো সাইজের একটা বাটারফ্লাই উড়ে গেল আমার সামনে দিয়ে, আমি জাস্ট স্টান্ড হয়ে গেছিলাম। দ্যাট ইজ কল্ড দি ড্যানি ডি বাটারফ্লাই। ড্যানি ডি বাটারফ্লাইয়ের যে কটা ফ্যামিলি আছে তার মধ্যে ড্যানি ডি ইজ দি লার্জেস্ট ওয়ান, বাট ইন্ডিয়া ডাজেন্ট হ্যাভ দিস ড্যানিডি বাটারফ্লাই। মোস্টলি যেগুলো তোমার ওয়েস্ট ইয়ে আছে, তোমার ট্রপিক্যাল রেন ফরেস্ট আছে, সেসব জায়গাতে আমরা ড্যানিডির বাটারফ্লাই পাই, মালয়েশিয়া ইন্দোনেশিয়া এইসব জায়গাতে পাই, বাট আমাদের মধ্যে এখানে খুব একটা দেখতে পাই না, আমরা শ্রীলঙ্কাতে পাই, বাট ওনলি ফিউ ড্যানিডি বাটারফ্লাই আর প্রেজেন্ট ইন ওয়েস্টার্ন ঘাট রিজিয়ন। অ্যান্ড লোয়ার স্পিসিস ইজ আই থিঙ্ক দি ঢোল নাকি জ্যাকেল, এটা বোধহয় জ্যাকেল, জ্যাকেলটাকে আমরা এখানে নাও কনসিডার করতে পারি। দিস ইজ দি মাউস ডিয়ার, দিস ইজ দি স্মলেস্ট ডিয়ার, মাউস ডিয়ার। অ্যান্ড অ্যাট সেন্টার ইট ইজ দি, কেউ বলতে পারবে মাঝখানে কি আছে? হিমালয়ান ম্যাকাক, ইট বিলংস টু দি ম্যাকাক ফ্যামিলি, দ্যাট ইজ দি মাঙ্কি ফ্যামিলি, বাট ইট ইজ নট ইট ইজ আ প্রাইমেট, বাট ইট ইজ নট দি এপ, রাইট? লাইক আস, ইট ইজ নট দি এপ, ইট ইজ দি মাঙ্কি, and it is the peculiar type of monkey present in this part. It is called Himalayan macaque. It has manes, shinger moto keshor ache, ebong puro puri frugivore. ei eta dekha tao ekta shoubhaggo, amar kono shoubhaggo hoyni. ami er ekebare dene gechhilam, jeta ke amra boli hocche Brahmagiri hills boli, ortat Kaveri basin jeta ke boli, jekhan theke Kaveri basin na Kaveri, jekhan theke Kaveri nodi jekhan theke start koreche, the start point of Kaveri, এটা হচ্ছে ওদের মেইন ল্যান্ডস্কেপ, বাট আমি দেখিনি এদেরকে। সো হিমালয়ান ম্যাকাক, এর আরেকটা টাইপ হচ্ছে নীলগিরি লাঙুর, সেটা আমার ছবি দেওয়া নেই, পরে কোথাও থাকলে দেব। নীলগিরি লাঙুর ইজ অ্যানাদার ক্যারেক্টারিস্টিক স্পিসিস অফ দিস পার্ট। নেক্সট হচ্ছে ডেজার্টস, ডেজার্টস অ্যান্ড সেমি অ্যারিড রিজিয়ন্স। ডেজার্ট আমি জানি, উই ইজিলি ক্যান আইডেন্টিফাই ডেজার্ট, ওয়্যার ইট ডেজার্ট,
ইট ইজ দি তোমার সাম পার্ট অফ গুজরাট অ্যান্ড রাজস্থান, গুজরাটও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। গুজরাটে যেটা আছে সেমিয়ারিড গ্রাসল্যান্ডস আছে, আর রাজস্থানে যেটা আছে পিওর ডেজার্ট আছে। মানে ডেজার্টিফিকেশনটা টেম্পারেচারের যে ডিফারেন্স সেটাই বেসিক্যালি এটাকে ক্রিয়েট করেছে। মেজর পার্ট অফ পাকিস্তান ইজ অলসো আন্ডার দিস সেমিয়ারিড রিজিয়ন, রাইট? পাকিস্তানের মধ্যে ডেন্স ফরেস্ট একমাত্র তার তুমি ইন দ্য নর্দার্ন পার্টস তুমি পাবে যেটা ক্লোজ টু হিমালয়া, কারাকোরাম রেঞ্জ, নিয়ার টু আফগানিস্তান, নিয়ার টু তোমার হচ্ছে সেন্ট্রাল এশিয়া, এই পার্টসগুলোতে তুমি ইউ ক্যান সি দি ডেন্স গ্রিন পার্ট। মোস্ট অফ দি আদার পার্টস আর সেমি অ্যারিড, পাকিস্তান ইজ বেসিক্যালি আ সেমি অ্যারিড ল্যান্ডস্কেপ, অ্যান্ড সাম পার্ট দ্যাট ইজ ফেসিং দি অ্যারেবিয়ান সি, দিস ইজ অলসো আ সেমি অ্যারিড ল্যান্ডস্কেপ। সো ওয়ান অফ দি সিগনিফিকেন্ট স্পিসিস ইজ কল্ড দি নীল গাই, একদম তলায় দেখা যাচ্ছে নীল গাই। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড, ক্যান ইউ আইডেন্টিফাই দিস পার্টিকুলার ডিয়ার অর অ্যান্টিলোপ, হোয়াট ইজ দিস? কি বলে এটাকে? এটা হচ্ছে ব্ল্যাক বাক, দিস ইজ ব্ল্যাক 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 বাক, বা যেটার আরেকটা নাম হচ্ছে কৃষ্ণসার মৃগ, যেটাকে আমরা মানে সব থেকে ক্রাইম ইম্পর্টেন্সে সব থেকে আমাদের একটা প্রমিনেন্ট রোল প্লে করেছিল, অর্থাৎ এই সালমান খান এদেরকেই মেরেছিল। ইয়েস স্যার, দিস ইজ ব্ল্যাক বাক। ব্ল্যাক বাক ইজ নট এন্ডেমিক মেবি রাদার, বিকজ ব্ল্যাক বাক ইজ প্রেজেন্ট ইন মধ্যপ্রদেশ অলসো, রাইট? ব্ল্যাক বাক রাইট ইন ফ্রন্ট অফ মাই আই ইন মধ্যপ্রদেশ। So black buck also present in Odisha. So black buck is a species which is matched with this semi-arid landscape, but it is not endemic, right? And on the left, right, it is the caracal. That means this is the predator of this particular landscape, right? Sob landscape is ek ekta top predator hoy, to ei landscape er top predator hocche caracal, right? On the left below, we have wild ass, Asiatic wild ass, right? Our right hoche tomar desert fox, era hoche desert fox. Asiatic wild ass jano runoff kache prochur shongkhay thake, abar Asiatic wild ass eri abar ekta tomar Ladakh e ekta species ache jeta subspecies mone consider kora hoy, এবং তাদের ল্যান্ডস্কেপ কমপ্লিটলি ডিফারেন্ট, তাদের রিকোয়ারমেন্ট কমপ্লিটলি ডিফারেন্ট। একজন এরিড বাট কোল্ড রিজিয়নে থাকে, আরেকজন এরিড বাট হটার রিজিয়নে থাকে। সো বার্ড লাইফ কী আছে সেখানে? লেফট সাইডে হচ্ছে এটাকে বলে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড, মোস্ট প্রবাবলি তোমাদের এর কনজারভেশন আছে। দিস ইজ গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড, লাইক ব্ল্যাক বাক, গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড ইজ অলসো নট এন্ডেমিক। দে আর প্রেজেন্ট ফ্র্যাগমেন্টেড ইন ফ্র্যাগমেন্টেড পপুলেশনস ইন মধ্যপ্রদেশ, ইন রাজস্থান, ইন গুজরাট, ইন মহারাষ্ট্র, ইন ইন অন্ধ্রপ্রদেশ, মেবি ইন উত্তরপ্রদেশ, ডিফারেন্ট পার্টসে এরা রয়েছে, বাট স্মল পকেটসে। দে আর আইসোলেটেড, জিওগ্রাফিক্যালি আইসোলেটেড, বাট দে আর মেনটেনিং আ মোরাললেস স্ট্যান্ডার্ড পপুলেশন। বিকজ অফ দ্যাট রিজন দে আর আন্ডার থ্রেট। এক একটা পকেট যদি পুরোপুরি অ্যাবলিশড হয়ে যায়, লোকালি এক্সটিংক্ট হয়ে যায়, তাহলে ইট উইল পোজ ইমেন্স প্রেশার অন দি রিমেইনিং ল্যান্ডস্কেপ। সো ইউ হ্যাভ টু মেনটেন দি কানেকশন বিটুইন ল্যান্ডস্কেপ। সো গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড একটা ইম্পর্টেন্ট মানে পজিশন, মানে বার্ড কনজারভেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট মানে পজিশন হোল্ড করে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। আর অপোজিট এটা অ্যাবাবে যেটা যেগুলো আছে সেগুলো হচ্ছে প্যাট্রিজেস। এই প্যাট্রিজ স্পিসিস দুটো আমি আইডেন্টিফাই করতে পারিনি, দ্যাটস ওয়াই আমি এটাকে আর আইডেন্টিফাই করতে যাচ্ছি না। এটা ওপরেরটা হচ্ছে স্যানগ্রুজ, হ্যাঁ, পেন্টেড স্যানগ্রুজ, সরি, দিস ইজ দি পেন্টেড স্যানগ্রুজ, লেখাই আছে পেন্টেড স্যানগ্রুজ। নিচেরটা আমি বুঝতে পারছি না। সো দেখো এরাও কিন্তু সেমিয়ারিড রিজিয়ানের ইয়ে, এরাও আবার দেখো ডেজার্ট কন্ডিশনের সাথে ক্যামোফ্লাজ করার জন্য এদের বডি স্ট্রাইপ প্যাটার্নটা কিন্তু সেইভাবে তৈরি হয়েছে। সো এভরি স্পিসিস হ্যাজ সাম পারপাস টু মানে চুজ দেয়ার ল্যান্ডস্কেপ, বা ল্যান্ডস্কেপের সাথে সাথে তার নিজের একটা কিছু অল্টারেশন করে নিয়ে সে নিজেকে বেস্ট ফিট করে নিয়েছে, ফুড হ্যাবিট চেঞ্জ করে নিয়েছে, বা ফুড হ্যাবিট সেইভাবেই ওরিয়েন্ট করেছে। দ্যাটস ওয়াই ইভলিউশন ইজ অ্যাকচুয়ালি প্লেসড দেম অর মানে অ্যাডাপ্টেড দেম সেলভ ইন দ্যাট পার্টিকুলার ল্যান্ডস্কেপ। ইফ ইউ পুট আ টাইগার ইন দিস ল্যান্ডস্কেপ, টাইগার উইল মানে সিম্পলি ফেল টু সার্ভাইভ, রাইট? নেক্সট ইজ সেন্ট্রাল হাইল্যান্ড, যেটাকে আমরা বলি সাতপুরা রেঞ্জ। সাতপুরা অর্থাৎ সব থেকে ওল্ডেস্ট মাউন্টেন রেঞ্জেস অফ ইন্ডিয়া,
যার মধ্যে সাতপুরা থাকে, বিন্ধ্য পর্বত থাকে, আরাবল্লি পর্বত থাকে, এবং এখানে যে পার্টিকুলার নদীগুলো থাকে তার মধ্যে তাপ্তি ইজ মোস্ট ইম্পর্টেন্ট তোমার রিভার। তার ঠিক মধ্য দিয়ে যেটা পাস করেছে সেটা হচ্ছে নর্মদা। নর্মদা হচ্ছে অ্যানাদার ইম্পর্টেন্ট রিভার ইন দিস পার্টিকুলার রিজিয়ন। নর্মদা ইজ ওয়ান অফ দি লার্জেস্ট রিভার, লার্জেস্ট ল্যান্ড সার্ফেস এরিয়াকে কভার করেছে নর্মদা রিভার, এবং নর্মদা রিভারের আশপাশে প্রচুর ডেন্স ফরেস্ট আছে, এবং ইট ইজ দি তো বলতে পারো তোমার গোডাউন অফ হিউজ ডাইভার্সিটি, হিউজ ভেজিটেশন ডাইভার্সিটি। সো দিস ইজ দি সেন্ট্রাল হাইল্যান্ড, এবং এটা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবেও সব থেকে ইম্পর্টেন্ট বলে কনসিডার হয়। বিকজ অফ দ্যাট রিজন উই হ্যাভ কনসিডার টাইগার, অ্যান্ড অন দ্য লেফট সাইড দিস ইজ দি স্লথ বিয়ার, অ্যান্ড দ্যাট ওয়ান ইজ হিমালয়ান বিয়ার, অ্যান্ড দিস ইজ দি স্লথ বিয়ার, অ্যান্ড এগেইন দিস ইজ দি গাউর, অ্যান্ড হোয়াট ইজ দ্যাট, এই ডিয়ারটা কি বলতো, কি এটা, এই ডিয়ার স্পিসিসটা কি, ইট ইজ দি ক্যারেক্টারিস্টিক ফিচার অফ কানহা ন্যাশনাল পার্ক, নট টাইগার। কানহা ইজ নোন ফর হোয়াট ইজ দিস, কি এটা, দিস ইজ বারাসিংহা। আরেকটা নাম হয়েছে, এরা হচ্ছে তোমার হার্ড গ্রাউন্ড বারাসিংহা আর সফট গ্রাউন্ড বারাসিংহা, দুরকম টাইপ হয়। যারা একটু হিলি, একটু হার্ড গ্রাউন্ড রকি সার্ফেসে থাকে তারা হার্ড গ্রাউন্ড বারাসিংহা, আরেকটা হচ্ছে একটু সোয়াম্পি রিজিয়নে থাকে যেখানটা একটু লো ল্যান্ড, যেখানটাতে ওয়াটার লকড হয়ে থাকে, এই রিজিয়নটাতে হচ্ছে একটু সফট গ্রাউন্ড বারাসিংহাদের হ্যাবিটেট। তো এই কানহাতে মানে জাস্ট উইফ ইউ কনসিডার দিস মেজর ল্যান্ডস্কেপ অফ কানহা ন্যাশনাল পার্ক ইজ অ্যাকচুয়ালি দি সফট গ্রাউন্ড, রাইট, গ্রাস ল্যান্ডস উইচ ইজ ভেরি সফট ইন নেচার, দ্য মাড অর দ্য সয়েল ইজ ভেরি সফট, সো দে আর দি টাইপ ইজ কল্ড বারাসিংহা। এবং বারাসিংহা নামটা কোথা থেকে হয়েছে, স্যার ওই ডিয়ারের হর্নের স্টাই মানে ইয়েটা ব্রাঞ্চিংটার উপরে, এক্স্যাক্টলি নাম্বার অফ ব্রাঞ্চিং, দুটো শিংয়ের মধ্যে 6 ইউ ক্যান কাউন্ট, দেখো, ইয়েস স্যার, আর এই সামনে যেটা দেখা যাচ্ছে যেটা দেখা যাচ্ছে না ওখানে দুটো থাকে, সো দিস ইজ, এবার কোনো কোনো সময় ভেঙে যায়, নট অলওয়েজ যে তুমি বারাসিংহার জায়গায় 11 সিংহও দেখতে পারো, বাট দিস ইজ অ্যাকচুয়ালি বারাসিংহা। নেক্সট ইজ নর্থ ইস্ট ইন্ডিয়া, এগেইন এটা একটা ভেরি রিচ ফরেস্ট, এবং এখানকার ফরেস্টের নেচারটাই হচ্ছে তোমার রেন ফরেস্ট, দিস ইজ নট ট্রপিক্যাল বাট দিস ইজ কল্ড দি রেন ফরেস্ট, অর্থাৎ হোয়াট ইজ রেন ফরেস্ট, হোয়াট ইজ রেন ফরেস্ট, রেনফল বেশি তার জন্য রেন ফরেস্ট, একজন বলতে পারো যে রেনফল ইজ ভেরি হাই এবং মনসুন ইজ ভেরি প্রমিনেন্ট দেয়ার, সেটাও কিন্তু একমাত্র রিজন নয়। রেন ফরেস্ট হচ্ছে কেন হয়, বিকজ রেন ফরেস্ট অ্যাকচুয়ালি করসপন্ডস মেক্স, অ্যাকচুয়ালি রেন ফরেস্ট ইজ মেড অফ টল ট্রিজ, রাইট, অ্যান্ড দিস ট্রিজ আর অ্যাকচুয়ালি মানে গ্রোন অন আ ভেরি মানে বলতে পারো থিন লেয়ার অফ সয়েল, বিকজ অফ দ্যাট রিজন দেয়ার রুটিংস আর নট গন ফার ডিপার regions, they are actually holding the rock surface in a slopey area, tara ei jaga ta ke form kore ebong tara oi rocker cleft er moddhe shikor gulo ke dhuke dariye thake gach gulo, phole shamanno ektu tomar disturbance jhor ittyadi hole pore gach gulo pore jay khub shohoje. Rainforest er area ta mane eta ta typical property. Arekta reason hocche rainforest eto tai dense ebong eto tai humid, eto tai moist, রাইট, এতটাই ময়েস্ট যে রেনফরেস্ট
rain forest continuously, the moisture trapped in the rain forest in high temperature, they convert into droplets of water, and continuously the water start, they continue to drop from above to the bottom. And continuously you will see, if you just go through the rainforest floor, you will see every time the water droplets are coming from the top. It is not always raining, right? It is not always raining. It is not raining outside. Where whenever you enter inside the rainforest, you will see that water start to drop. Because of this, the humidity converts into water droplets. The sunlight penetration is very low in the floor of rainforest. The maximum sunlight is actually occupied or utilized in the top canopy. And because of that reason, in this rainforest, the top canopy biodiversity is most rich. Ar tumi tar ekebare floor e chole asho, tar biodiversity chob theke kom. So dekha geche, the amount of sunlight reached in different part of that forest is the determinant of the amount of productivity of that particular region. More the productivity, greater the productivity, more greater will be the number of exploiter of that particular productivity. Productivity planted jonno hoy, planted productivity joto beshi hobe. Dharo top canopy te flowering hocche karon flower gulor pollinate korte gele tar insect ke dorkar. So insects are mostly aggregated in the top canopy part. তাদের ব্যাটসকে দরকার, তাদের ফ্রুগিভোর বার্ডসকে দরকার, তাদের মেবি কোনো ম্যামালসকে দরকার, যেমন স্লথ, তারপরে হচ্ছে স্কুইরেল, জায়ান্ট স্কুইরেল, এদেরকে দরকার। মোস্ট অফ দেম দে আর কনসেন্ট্রেটেড ইন দ্য টপ ক্যানোপি পার্ট, দে নেভার ভিজিটস দি বটম অফ দ্য ফরেস্ট। তার মধ্যে কিছু ডিয়ার স্পিসিস বা কিছু থাকে যারা বটম অফ দি ফরেস্টকে এক্সপ্লয়েট করে, বাট মোস্টলি ক্যানোপিকে ওরা এক্সপ্লয়েট করে। বিকজ অফ দ্যাট রিজন নর্থ ইস্ট ইন্ডিয়া স্টিল হ্যাজ দি পোটেন্সি টু প্রোভাইড আস new species. You can discover more species landscape. Because this landscape is inaccessible, most of the biodiversity is in the upper story, and the you cannot penetrate even that forest very well like other parts, right? So dekho ei sob parts e kintu tiger ache, jemon Nagaland, tar pore hocche tomar Meghalaya, eglu to northeast er landscape. সো মেঘালয়, নাগাল্যান্ড, এখানেও কিন্তু প্রজেক্ট টাইগার কিন্তু টাইগার নিয়ে রিসার্চ করে। বাট ইন নাগাল্যান্ড অ্যান্ড মেঘালয় ইউ দ্য কাউন্ট অফ টাইগার ইজ ভেরি লো, অর পিপল ইউজ টু আন্ডারস্ট্যান্ড দ্যার ইজ নো টাইগার, দ্যাটস ওয়াই উই আর নট কনসিডার টাইগার অ্যাজ আ ইম্পর্টেন্ট ফনা দেয়ার, বাট টাইগার ইজ দেয়ার বিকজ ইউ ক্যানট সি দেম, ইউ ক্যানট স্যাম্পল দোজ টাইগার, ইট ইস ভেরি ডিফিকাল্ট। সো স্টাডিং ইন আ সেন্ট্রাল ইন্ডিয়া ল্যান্ডস্কেপ ফর টাইগার and studying land tiger in northeast India is completely different. Similarly, the study of tiger in Sundarban is again different. So one's fauna, because of difference in landscape, difference of habitat, the whole strategy of conservation, whole strategy of wildlife management is completely different, right? That we have to understand. So habitat plays a very significant role in the conservation, in the survival, and in the nature of threat are also different in tigers, in different animals, right? So this is the northeast. Ebar ami ektu fast jabo northeast er landscape e amra ki pai. Dekho rhino ke pai obosshoi, opore ache hocche tomar water buffalo, jeta particularly available in tomar Assam. Manush national park e tumi water buffalo dekhte pabe, লার্জ ট্রুপ অফ ওয়াটার বাফেলো একসাথে ঘুরে বেড়ায়। এরা এরকম ওই সোয়াম্পি ভেজিটেশনকে পছন্দ করে, রাইনো দেখো সোয়াম্পি ভেজিটেশন পছন্দ করে। মেইনলি হচ্ছে এরা হচ্ছে তোমার ব্রহ্মপুত্র বেসিনের ক্যারেক্টারিস্টিক ফনা, লং গ্রাসল্যান্ড, টল গ্রাসল্যান্ড, এইসব জায়গাগুলোতে ওরা প্রেফার করে। এটাকে হিমালয়ান তরাইও বলা চলতে পারে। নেক্সট হচ্ছে তোমার এই লেফটে হচ্ছে, দিস ইজ কল্ড হুলক গিবন, মেল অ্যান্ড ফিমেল কমপ্লিটলি ডিফারেন্ট, অ্যান্ড দিস ইজ আ পিগ স্পিসিস। This is called hocche hog, this is the scientific name ta amar mone porche, sas salvinus, eta ki particular ekta hog, eta hocche Assam region tar moddhe thake, so ami naam ta bolte pachhi na, sorry, ami pore bole debo।
আরও আছে, যেমন হচ্ছে উই হ্যাভ দিস ক্লাউডেড লেপার্ড রাইট বিলো, উই হ্যাভ আসামিজ ম্যাকাক, আসামি বাদর, আমাদের পশ্চিমবঙ্গের বাদর নয়, হচ্ছে আসামি বাদর। পিগমি হগ, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, পিগমি হগ রাইট, সাস সালভিনাস, পিগমি হগ, দিস ইজ পিগমি হগ রাইট, দ্যাট ওয়াজ পিগমি হগ, অ্যান্ড দিস ইজ কল স্লেন্ডার লরিস, আই থিঙ্ক ইউ অল নো, অ্যান্ড দিস ইজ আ ব্যাটজার, ওপরে যেটা আছে সেটা ব্যাটজার, আর নিচে হচ্ছে তোমার ক্লাউডেড লেপার্ড, আর তার নিচে হচ্ছে তোমার আসামিজ ম্যাকাক। আসামিজ ম্যাকাকে দেখো মাথার কাছে একটা ছোট্ট স্পাইক আছে, ছোট্ট স্পাইক আছে, তো এই স্পাইক প্যাটার্নটা হচ্ছে আসামিজ ম্যাকাকের ফিচার, এবং এদের টেলটা হচ্ছে স্টাম্প টেল ম্যাকাকও, স্টাম্প টেল ম্যাকাক কি এটা, আসামিজ ম্যাকাকই বোধ হয় খুব সম্ভবত, তো এটা হচ্ছে আসামিজ ম্যাকাক। নেক্সট হচ্ছে আইল্যান্ডস, আমরা জানি উই হ্যাভ লং চেন অফ আইল্যান্ডস রাইট বিলো দিস ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, দে আর অলসো দি পার্ট অফ ইন্ডিয়ান তোমার সাবকন্টিনেন্ট, এবং এর সমস্ত সুপারভিশন ইন্ডিয়ারই করতে হয়, অর্থাৎ ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফ যে ডিসিপ্লিনে যারা কাজ করে তার মধ্যে, অর্থাৎ যারা হচ্ছে আইপিএস আইএফএস অফিসার, দে হ্যাভ টু কাভার দিস ল্যান্ডস্কেপ অলসো। ওয়ান অফ মাই ভেরি গুড ফ্রেন্ড অগ্নিমিত্র, আই থিঙ্ক তোমরা অগ্নিমিত্রর প্রেজেন্টেশন শুনেছো কিনা জানি না, সায়েন্স কলেজে যদি কেউ শুনতে পারবে, অগ্নিমিত্র ইজ অ্যাকচুয়ালি পোস্টেড ডিউরিং ইজ আর্লি টাইম ইন আন্দামান অ্যান্ড নিকোবর, পার্টিকুলারলি নিকোবর আইল্যান্ডেও পোস্টেড ছিল। সো ওর পুরোপুরি অ্যাক্টিভিটিসটা ছিল হচ্ছে টু কনজার্ভ দিস পার্টিকুলার ল্যান্ডস্কেপ। সো উই হ্যাভ লার্ন মেনি থিং ফ্রম অগ্নি, অ্যান্ড অগ্নি ইজ দি অ্যালামনি অফ WII ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, অ্যান্ড দেন হি স্টাডিড ইন ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অলসো, ইন প্রজেক্ট টাইগার অলসো। সো নেক্সট ইজ কোস্ট, কোস্ট মানে হচ্ছে আমাদের যে নদীর যে যেটাকে আমরা বলি হচ্ছে এশোরাইন রাইট, এবং কোস্টাল রিজিয়ান মানে কোস্ট, সেটা হচ্ছে কোস্ট, কোস্টের একটা ফিচার দেওয়া হয়েছে, আমি আর ডিটেলে ঢুকছি না। ইউ ক্যান সি দিস ইজ আ ম্যানগ্রোভ, অ্যান্ড বিলো দিস আর দি অলিভ ব্রিডলে টার্টল, মাস নেস্টিং অফ অলিভ ব্রিডলে টার্টল টেক্স প্লেস ইন ওড়িশা ইন দি গহিরমাথা বিচ, হওয়ালি কাঠি, গহিরমাথা, হুইলার আইল্যান্ড, দিস আর দি প্রাইম নেস্টিং গ্রাউন্ডস অফ দিস অলিভ ব্রিডলে টার্টল। দেখবে তোমাদের অলিভ ব্রিডলে টার্টল সিলেবাসে আছে, ইউ হ্যাভ টু স্টাডি দি কনজারভেশন স্ট্র্যাটেজিস অফ অলিভ ব্রিডলে টার্টল। অলিভ ব্রিডলে টার্টলস ইজ এ লং মাইগ্রেশন ফেনোমেনা, তারা হচ্ছে লং মাইগ্রেট, লং ডাইরেকশন মানে পাথ মাইগ্রেট করে, দে কাম ফ্রম আফ্রিকা, দে গো টু তোমার অস্ট্রেলিয়া, অ্যান্ড সাম অফ দেয়ার পপুলেশন কামস টু তোমার শ্রীলঙ্কা, অ্যান্ড রেস্ট কামস টু ইন্ডিয়া। সো ইন ওড়িশা, তামিলনাড়ু, দিস পার্টস আর অ্যাকচুয়ালি দি ল্যান্ড মানে এরিয়া অফ মাস নেস্টিং, উই কল্ড আরিবাদা, আরিবাদা এটাকে আমরা বলি আরিবাদা, একসাথে দল বেঁধে ডিম পাড়ার যে গল্প সেটাকে আমরা বলি আরিবাদা রাইট, এটা আমরা এখন যাচ্ছি না, এগিয়ে যাচ্ছি। সো নেক্সট উই উইল ডিসকাস অ্যাবাউট দি চ্যালেঞ্জেস, হোয়াট আর দি চ্যালেঞ্জেস, এই যে এত বড় রেসপন্সিবিলিটি, এত বড় ডাইভার্সিটি, ইট মানে ইট অ্যাকচুয়ালি ইম্পোজেস দি চ্যালেঞ্জ টু আস দ্যাট উই হ্যাভ টু প্রোটেক্ট দি দ্য কমিউনিটি অফ ইন্ডিয়ান ফরেস্ট মানে ফরেস্ট অফিসার্স, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস, দি দি ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট, অ্যান্ড ডিফারেন্ট আদার রিসার্চ ইনস্টিটিউটস, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার তোমার বিভিন্ন তোমার নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, অল আর দি পার্ট অফ দিস কনজারভেশন টিম অফ ইন্ডিয়া, লাইক এনি কান্ট্রি দে অ্যাকচুয়ালি ডিলস উইথ দিস চ্যালেঞ্জেস। হোয়াট আর দি চ্যালেঞ্জেস, যদি সেটাকে খুব জেনারিক্যালি ডিসকাস করি, গ্লোবালি ডিসকাস করি, আমরা কতগুলো চ্যালেঞ্জকে আমরা শর্টলিস্ট করতে পারি, তার মধ্যে কি সবার থেকে ইম্পর্টেন্ট ইজ কল্ড দি ডেভেলপমেন্টাল প্রজেক্টস, উই কল ইট মার্কেট ফোর্সেস, বিকজ ওয়াই ইট ইজ মার্কেট ফোর্স, বিকজ দিস ডেভেলপমেন্টাল প্রজেক্টস আর কন্টিনিউয়াসলি মানে প্রেসিং দি ওয়াইল্ড লাইফ ল্যান্ডস্কেপস টুয়ার্ডস দি ভার্জ অফ এক্সটিংশন, বিকজ দি হ্যাবিটেট ফ্র্যাগমেন্টেশন ইজ দি ইনএভিটেবল রেজাল্ট, বিকজ ইন ইন্ডিয়ান ক্যাবিনেট, দি ক্যাবিনেট ইন দিল্লি, we have so many ministries right, and different ministry have different roles, for example rail ministry
রেলওয়ে মিনিস্ট্রি, মাইনিং মিনিস্ট্রি, রোড অ্যান্ড রোড ডেভেলপমেন্ট অ্যান্ড কমিউনিকেশন যারা করে, এই যে মিনিস্ট্রিগুলো, দে আর অ্যাকচুয়ালি রেসপন্সিবল ফর দি ডেভেলপমেন্ট অফ নিউ রোডস, নিউ মাইন্স, এক্সকাভেশন অফ নিউ মাইন্স, তারপরে হচ্ছে তোমার রেলওয়েজের জন্য নতুন নতুন ট্র্যাক্ট ডিসকভার করতে হবে। এই সব কিছুই ডিসকভার করতে গেলে অ্যাজ ওয়েল অ্যাজ তোমার হচ্ছে তোমার তোমার রিভারের থেকে যে তোমার এনার্জি জেনারেট করতে হবে, সব কিছুই কিন্তু অ্যাকচুয়ালি অ্যাট দি কস্ট অফ নেচার। উই আর বিল্ডিং ড্যামস অন দি রিভার অ্যান্ড ট্রান্সফর্মিং দি হোমিওস্ট্যাসিস অফ দি ল্যান্ডস্কেপ সারাউন্ডিং দ্যাট রিভার অ্যান্ড ইট ইজ অ্যাকচুয়ালি কজিং দি ডিস্ট্রাকশন, ডিভাস্টেশন। ফর এক্সাম্পল নর্মদা ভ্যালি, নর্মদা ভ্যালি প্রজেক্ট বা দামোদর ভ্যালি প্রজেক্ট, দামোদর মে বি ইট ইজ নট সিচুয়েটেড উইদিন আ ভেরি রিচ বায়োডাইভার্স রিজিয়ন, বাট নর্মদা ইজ অ্যাকচুয়ালি লোকেটেড অর দ্য হিউজ নর্মদা ভ্যালি ইজ অ্যাকচুয়ালি সাপোর্টিং আ হিউজ বায়োডাইভার্সিটি অলসো, বাট বাই কনস্ট্রাকটিং দ্য নর্মদা ড্যাম উই হ্যাভ জাস্ট অ্যাবলিশড আ হিউজ বায়োডাইভার্সিটি অ্যান্ড হিউজ ল্যান্ডস্কেপ। বিকজ অফ দ্যাট রিজন হ্যাবিটেট লস অ্যান্ড হ্যাবিটেট ফ্র্যাগমেন্টেশন অকার। তার জন্য দেখবে, তোমাদের মনে আছে কিনা জানি না, মেধা পাটেকার হ্যাজ মানে হ্যাড অ্যাকচুয়ালি হিউজ ফাস্টিং মুভমেন্ট, নর্মদা বাঁচাও আন্দোলন, রাইট? নর্মদা বাঁচাও আন্দোলন ওয়াজ অ্যাকচুয়ালি ফর দ্যাট, শি ওয়াজ ট্রাইং টু প্রোটেক্ট দি ভার্জিন নর্মদা ল্যান্ডস্কেপ, প্রিস্টিন নর্মদা ল্যান্ডস্কেপ। হার পারপাস ওয়াজ টু প্রোটেক্ট দি ওয়াইল্ড লাইফ, দি ল্যান্ডস্কেপস, দি ইন্ডিজিনাস বিলিফ অফ দ্যাট সারাউন্ডিং দি নর্মদা। কারণ নর্মদাকে আমরা কনসিডার করি দি পিওরেস্ট রিভার অফ ইন্ডিয়া, নর্মদা ইজ কনসিডার অ্যাজ দি পিওরেস্ট রিভার অফ ইন্ডিয়া অ্যান্ড দ্যাট পার্টিকুলার ল্যান্ডস্কেপ শুড বি প্রোটেক্টেড, রাইট? দ্য গ্যাঞ্জেটিক ল্যান্ডস্কেপ ইজ অলরেডি গন, মোস্ট দ্য মেজর পার্টস অফ গ্যাঞ্জেটিক ল্যান্ডস্কেপ ইজ অলরেডি গন বিকজ অফ ডেভেলপমেন্ট অফ হিউজ সিটিজ, হিউজ হিউম্যান সেটেলমেন্টস, রাইট? থ্রু দি গ্যাঞ্জেস উই হ্যাভ হিউজ মানে সেটেলমেন্ট সিটিজ, অ্যান্ড ইফ ইউ রিমুভ দোজ মানে ইফ ইউ জাস্ট কনসিডার আ কন্ডিশন দিস সিটিজ আর নট প্রেজেন্ট, সার্টেনলি দে আর উড হ্যাভ বিন সাম বায়োডাইভার্সিটি উইচ ইজ অ্যাকচুয়ালি স্টিল প্রেজেন্ট ইন নর্মদা। সো উই নিড টু প্রোটেক্ট নর্মদা। সো ডেভেলপমেন্টাল প্রজেক্টস ইজ দি গ্রেটেস্ট নুইসেন্স ইন ফেস অফ ইন্ডিয়ান ওয়াইল্ড লাইফ ক্রাইসিস, বাট ইউ হ্যাভ টু কন্টিনিউ ডেভেলপমেন্ট। So you have to continuously bargain between development and environment, right? So this bargaining is continuously there. So ekta khub interesting statement, Joyram Ramesh, who was actually the Congress minister of environment and forest, ministry of environment and forest er minister chilen, uni ekbar ekta cabinet e khub bhalo ekta lecture diyechilen. He was actually a IITian next to at a management person chilen, to khub bhalo speaker, to uni ekta khub bhalo lecture diyechilen, tate uni bolechilen if railway ministry is going to perform his 100 day work, going to deliver his 100 days work, I will be the person who will going to fail. Tar mane ki jodi development hoy tahole environment bachbe na, ar environment jodi bache tahole development compromised hobe, তাহলে যে কোনো একটা মিনিস্ট্রি কিন্তু মার্কস পাবে। সো আমাদের এইভাবে অ্যাপ্রোচে দেখলে হবে না, দুটো মিনিস্ট্রিকে আমি কখনোই যদি আমি এইরকম কম্প্যারেটিভ জায়গায় রেখে দিই তাহলে কিন্তু কখনোই দুটো মিনিস্ট্রি হারমোনিতে কাজ করতে পারবে না, রাইট? স্টিল দেখো এখনও তোমরা অনেক খবর পাবে যেখানে প্রচুর জায়গাতে মাইনিং ইন্ডাস্ট্রি এগুলোকে অ্যালাউ করা হচ্ছে অ্যাট দি কস্ট অফ গ্রেট ফরেস্ট রিসোর্স, ফরেস্ট রিসোর্স নষ্ট করে সেখানে আমরা মাইনিং ইন্ডাস্ট্রি অ্যালাউ করছি, বিভিন্ন ইন্ডাস্ট্রিকে অ্যালাউ করছি। বেদান্ত বলে একটা ইন্ডাস্ট্রি আছে উইচ ইজ সিচুয়েটেড ইন বিটুইন ওড়িশা অ্যান্ড অন্ধ্রপ্রদেশ, উইচ হ্যাড বিন ক্লিয়ার্ড মানে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের থ্রু দিয়ে ক্লিয়ার করা হয়েছিল টু সেট দ্যাট ইন্ডাস্ট্রি উইদিন আ প্রিস্টিন ফরেস্ট। দিস ইজ আ ডিভাস্টেটিং থিং ফ্রম দ্য পয়েন্ট অফ ভিউ অফ এনভায়রনমেন্ট, রাইট? নেক্সট ইজ সোসাইটাল অ্যাডভান্সমেন্ট, মানে মানুষের জনসংখ্যা যত বাড়বে মানুষের নতুন নতুন সেটেলমেন্ট হবে, অর্থাৎ দেখো ইন্ডিয়ান টাইগার। হ্যাঁ হ্যাঁ ইয়েস বলো, হ্যাঁ বলো, কে বলছিলে? হোয়াট স্যার, কেউ কিছু বলছে না। আচ্ছা, কেউ কিছু বলছে না, ওকে উই ক্যান কন্টিনিউ। ওকে
সো সোসাইটাল অ্যাডভান্সমেন্ট বা পপুলেশন গ্রোথ উইথ টাইম, দেখো আমাদের তো পার্টিশন হয়েছে ইন্ডিয়াতে, পাকিস্তান থেকে বহু মানুষ আমাদের ইন্ডিয়াতে চলে এসেছে, আবার ইন্ডিয়া থেকে কিছু মানুষ পাকিস্তানেও গেছে, বাট মুভমেন্টটা পাকিস্তান থেকে ইন্ডিয়াতে বেশি হয়েছিল। সিমিলারলি ইন বাংলাদেশ টু ইন্ডিয়া মুভমেন্ট হয়েছে এবং হচ্ছে। সো এই যে মুভমেন্টটা হচ্ছে, ইট ইজ অ্যাকচুয়ালি অ্যাডিং আপ পপুলেশন, রাইট? ইট ইজ অ্যাডিং আপ তোমার লাইভলিহুড প্রেশার। সো ইফ দি লাইভলিহুড প্রেশার কন্টিনিউস টু গ্রো, ইউ হ্যাভ টু কম্প্রোমাইজ ইউর ফরেস্ট ল্যান্ড। দ্যাট ইজ হোয়াট উই হ্যাভ ডান ফ্রম ইন লাস্ট 50 ইয়ার্স, উই হ্যাভ ডান সেম থিং, উই হ্যাভ কম্প্রোমাইজড আওয়ার ফরেস্ট ল্যান্ডস্কেপ, উই হ্যাভ কনস্ট্রাক্টেড অর উই হ্যাভ কনভার্টেড দি ফরেস্ট ল্যান্ডস্কেপ ইন টু এগ্রিকালচারাল ল্যান্ডস। দ্যাট ইজ নট আ পিওর বায়োডাইভার্সিটি প্রোটেকশন, বিকজ এগ্রিকালচার ওনলি প্রোভাইডস ইউ ফুড, ফর ফুড সিকিউরিটি ইউ হ্যাভ টু ডু দ্যাট, বাট ইট ইজ নট সাপোর্টিং দি বায়োডাইভার্সিটি উইচ ওয়াজ প্রিভিয়াসলি প্রেজেন্ট ইন দ্যাট পার্টিকুলার পার্ট। বিকজ অফ দ্যাট রিজন টাইগার ল্যান্ডস্কেপ শ্রিঙ্কড। অ্যানাদার থিং, ইউ হ্যাভ টু সেট ইন্ডাস্ট্রিজ, ইউ হ্যাভ টু সেট সেটেলমেন্টস। সো এভরি টাইম ইউ আর অ্যাকচুয়ালি স্ন্যাচিং সাম ল্যান্ড ফ্রম দি ফরেস্ট ল্যান্ডস্কেপ। এবং বিকজ অফ দ্যাট রিজন দ্য গ্রিন কভার অফ ইন্ডিয়া দ্য স্লোলি দে আর অ্যাকচুয়ালি রিডিউসড অল ওভার দি ওয়ার্ল্ড। দ্য গ্রিন কভার ইজ অ্যাকচুয়ালি রিডিউসিং বিকজ অফ দিস হিউম্যান প্রেশার। ক্লাইমেট চেঞ্জ ইজ অ্যানাদার থিং উইচ ইজ বাই প্রোডাক্ট অফ হিউম্যান প্রেশার, ইট ইজ দ্য বাই প্রোডাক্ট অফ হিউম্যান লাইফস্টাইল। সো ক্লাইমেট চেঞ্জ ইজ হ্যাপেনিং, ইনার্শিয়া টু অ্যাডাপ্ট র্যাডিক্যাল মডিফিকেশন অ্যানাদার থিং। ওয়াইল্ড লাইফ ইজ ইনকেপেবল অফ অ্যাডাপ্ট, ইনকেপেবল টু অ্যাডাপ্ট দি র্যাডিক্যাল মডিফিকেশন, লাইক স্লো চেঞ্জেস, স্লো সেটেলমেন্ট। ধরো একটা ছোট্ট ভিলেজকে তুমি সেটেল করতে দিলে, ইট ইজ নট আ হিউজ থ্রেট, বাট ইফ ইউ অ্যালাউ 200 ভিলেজেস অল ওভার দি ইন্ডিয়া, অল ওভার আ স্টেট অ্যাট দ্য সেম টাইম, ইট উইল বি আ থ্রেট। সো তারা ম্যানেজমেন্ট পার্সোনালিটি, তারা এইটা কনসিডার করতে হবে যে আমি র্যাডিক্যাল মডিফিকেশন করছি না, তো আমি কতটা ল্যান্ডকে আমি অ্যালাউ করছি রোডওয়েজের জন্য, ছোট দেন ইউ ক্যান অ্যালাউ, ভীষণ বড় এরিয়া ইউ ক্যানট অ্যালাউ, বিকজ ইউ ক্যানট অ্যালাউ আ র্যাডিক্যাল চেঞ্জ, রাইট? অ্যান্ড কনজারভেশন, ফাইনালি কনজারভেশন ইজ নট আ পলিটিক্যাল এজেন্ডা। এর অর্থ কি? অর্থ হচ্ছে উই নেভার শাউটেড ফর কনজারভেশন, ফর প্রোটেকশন অফ ওয়াইল্ড লাইফ অ্যাজ আ এজেন্ডা অফ পলিটিক্স, অ্যাজ আ এজেন্ডা টু গেট ভোট, বিকজ ওয়াইল্ড লাইফ ক্যানট ভোট ইন ইন্ডিয়া, ইন অল ওভার দ্য ওয়ার্ল্ড। দি আদার দ্যান হিউম্যান বিং, দেয়ার ইজ নো আদার হু ক্যান ভোট, আনফর্চুনেটলি। সো কনজারভেশন ইজ নেভার কনসিডার্ড অ্যাজ এ এজেন্ডা ইন পলিটিক্স। সো ইট হ্যাজ রেয়ারলি এন্টার্ড ইন টু দি জিরো আওয়ার অফ ইন্ডিয়ান ক্যাবিনেট, নো বডি হ্যাজ স্পোকেন অন কনজারভেশন ইন পার্টিকুলার। যারা যারা বলে তারা একটা স্পেশাল কেস বলে কনসিডার হয়, এবং যদি আমরা যদি টোটাল ক্যাবিনেটের আওয়ার দেখি, তার মধ্যে হয়তো 0.5% ইজ অ্যাকচুয়ালি মানে গিভেন টু ওয়াইল্ড লাইফ, অ্যান্ড মেবি 2-3% ইজ গিভেন টু এনভায়রনমেন্ট, অ্যান্ড দ্য ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ ডিবেট ওয়াজ অ্যাকচুয়ালি বিকজ অফ দিস পলিটিক্যাল পারপাস, হু শুড উই ভোট, হু নট, মানে হুম উই শুডন্ট ভোট। সো দিস ইজ দি ইস্যু, বাট দ্য ইস্যুজ আর নট দ্য চার্ট অফ ইস্যু ইজ নট কভারিং দি কনজারভেশন, অ্যান্ড বিকজ অফ দ্যাট রিজন উই আর প্রেজেন্টলি ইন আ প্যান্ডেমিক সিচুয়েশন। গ্লোবালি আমরা এটাকে কনসিডার করি না। সো দি থ্রেটস আর কল্ড হ্যাবিট্যাট লস, ল্যান্ডস্লাইডস, ফরেস্ট ফায়ার, অল দিস থিংস আর হ্যাবিট্যাট লস। গ্রেজিং ইজ আ ভেরি নট মানে নুইসেন্স ইন ফরেস্ট, বিকজ লাইফ স্টক্স গ্রেজিং, মানুষ কী করে, মানে যারা ফরেস্টের যে নেইবারহুডে থাকে, যাদেরকে আমরা অনেক সময় বলি ফরেস্ট ইউজার গ্রুপ, তোমরা তো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট পড়েছো, তো ইন জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট ইউ আই থিঙ্ক আন্ডারস্টুড দি ভ্যালু অফ ফরেস্ট ইউজার গ্রুপস। তো এফিউজিস, উই আর নট কলিং দেম রিফিউজিস, দে আর কল্ড এফিউজি। সো এফিউজিস দে অ্যাকচুয়ালি maintain livestock and they carry their livestock deep in the deeper forest
for grazing, right? They don't allow themselves in their agricultural lands. They just take themselves in the grasslands or in the forested areas for grazing. What happens? They just destroy the ground vegetation, and ground vegetations are very crucial for survival of a forest, regeneration of a forest, productivity of a forest. So overgrazing is always a threat, and because of overgrazing, the soil becomes harder. Mati shokto hoye jay jodi overgrazed hoye jay. Mati shokto hoye gale notun kore seed germinate kore na, phole kono tree ero jodi seed pore, it doesn't get the access like before. Notun kore seed germinate kore na, phole forest er quality deteriorate korte thake. So overgrazing is always a threat. এবং ওভারগ্রেজিং কে আলাদা করে বুঝতে গেলে ইউ নিড টু স্পেন্ড টাইম, আই এম নট গোয়িং ডিপ ইন টু ইট. ফরেস্ট ফায়ার সিমিলারলি এটা আরেকটা বড় থ্রেট, ল্যান্ডস্লাইড একটা বড় থ্রেট, এগুলো দিয়ে হ্যাবিটেট লস হচ্ছে. এবং যেটা আলটিমেটলি ইম্পোজ করছে, অর্থাৎ উই আর অ্যাকচুয়ালি এনক্রোচিং, উই আর অ্যাকচুয়ালি ডিস্টার্বিং দি ল্যান্ডস্কেপ, অ্যান্ড ইন টার্ন ইন রিটার্ন দি ওয়াইল্ড লাইফ ইজ কামিং টু আওয়ার ডোর স্টেপ, রাইট? Because we have built our houses on the doorstep of wildlife corridors, in between the wildlife corridors, which is actually considered as the elephant corridor. We have started the tea plantation over there for our own benefit, our own economy generation. So tree plantation is not considered as a direct threat, but elephant used to visit this tea plantation regularly. উই স্টার্টেড মেজ প্লান্টেশন, গম ভুট্টা ইত্যাদি সব চাষ করতে শুরু করছি ফরেস্টের মধ্যে. সো এটা আলটিমেটলি কী করছে, তোমার হয়তো একটা স্পাইডারকে হয়তো টি প্লান্টেশন মেনটেন করতে পারে, কিন্তু টি প্লান্টেশন কিন্তু আমাদের এলিফ্যান্টের কিন্তু ন্যাচারাল যে ফুড বা ফডার সেটা সাপ্লাই করে না. সো টি প্লান্টেশনের মধ্যে এলিফ্যান্ট রেইড করবেই. সিমিলারলি তোমরা যদি বাঁকুড়া বীরভূম এইসব জায়গায় যাও, সেখানেও দেখবে ক্রপ রেডিং ইজ আ রেগুলার থ্রেট ফর হিউম্যান বিং, এবং এলিফ্যান্ট এসে ক্রপ রেড করছে, ফলে কি হচ্ছে ডাইরেক্ট হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট ডেভেলপ করছে, যার ফলে কখনো হিউম্যান ক্ষতিগ্রস্ত হচ্ছে, কখনো এলিফ্যান্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে. সো উই আর এসকেপিং ফ্রম দি কো এক্সিস্টেন্স আইডিয়া, উই আর কনসিডারিং ওয়াইল্ড লাইফ, আওয়ার নিয়ার বাই ওয়াইল্ড লাইফ অ্যাজ আওয়ার পোটেন্সিয়াল থ্রেট. ঠিক আছে, আমাদের প্রসপারিটির বিরুদ্ধে এদেরকে আমরা ফেলে দিচ্ছি. সো রেজাল্টস হচ্ছে এরকম. সো ওয়াইল্ড লাইফ আর ট্রাইং টু ইউজ দেয়ার করিডোর, দে আর মুভিং থ্রু দি রেল লাইন্স, অ্যান্ড আনফর্চুনেটলি দে আর গট হিট বাই ট্রেনস. সো দিস ইজ আ রেগুলার স্টোরি অফ নর্থ বেঙ্গল. এভরি টাইম উই জাস্ট হার্ড অ্যাবাউট দিস থিং, দিস ইজ আ বলতে পারো পারসিস্টিং ড্যামেজ টু আওয়ার ওয়াইল্ড লাইফ, পার্টিকুলারলি এলিফ্যান্ট তোমার পপুলেশন কনসিস্টেন্টলি এটা চলছে. সো অনেক ধরনের সেফটি অ্যালার্মস, অনেক ধরনের স্ট্র্যাটেজি ডেভেলপ করা হয়েছে, রেলকে স্লো করতে বলা হচ্ছে, কিন্তু রেল লাইন একেবারে বন্ধ তো করা যাচ্ছে না. দ্যাটস ওয়াই এলিফ্যান্টের থ্রেটটা কিন্তু থেকেই যাচ্ছে. সো দিস ইজ কল্ড দি এনক্রোচমেন্ট অফ হিউম্যান ডেভেলপমেন্ট ইন টু দি ওয়াইল্ড লাইফ ল্যান্ডস্কেপ. আরেকটা প্রবলেম হচ্ছে লাইফ স্টক ডিপ্রিডেশন, এইটা একটা খুব কনসার্ন. লাইফ স্টককে অনেক সময় কি হয়, লাইফ স্টক জঙ্গলে গেল, কোনো কারণে একটা পার্টিকুলার গরু বা বাছুর সে একটু আলাদা হয়ে গেল, যে যাকে অবজার্ভ করছিল তার নজরের বাইরে, তাকে হয়তো নিয়ার বাই কোনো টাইগার বা নিয়ার বাই কোনো লায়ন তাকে মেরে ফেললো, মেরে ফেলে তাকে খাচ্ছে. তো এটার একটা কমন ঘটনা হয়, এটা একটা কনফ্লিক্ট জেনারেট করে, এবং দিস কনফ্লিক্ট ফোর্সেস দি লাইফ স্টক মেনটেনার টু পয়জন অ্যানিমালস, রাইট? তারা কোনো একটা লাইফ স্টক একটু অসুস্থ, তাকে বিষ খাইয়ে জঙ্গলের কাছাকাছি গিয়ে তাকে বিষ খাইয়ে দিল, সে জঙ্গলে পড়ে মরে রইল, এবং সেই বিষটা খাওয়া অ্যানিমালটাকে আবার খেতে আসলো কারা, ন্যাচারালি যারা প্রে খুঁজছে, খুব সহজেই টাইগার বা লায়ন তারা ওই প্রেটাকে ক্যাপচার করবে. এবং এই কারণে অনেক টাইগার লায়ন কিন্তু মারা গেছে ডিউ টু দিস রিটেলিয়েটরি পারসিকিউশন অফ প্রিডেটার্স বাই পয়জনিং. এইভাবে পয়জনিং করা হয়। আমরা নিজেরা বান্ধবগড় ন্যাশনাল পার্কে একবার গিয়ে এরকম টাইগার কিল দেখে এসেছি, যেখানে একটা লাইফ স্টককে মেরেছিল, লাইফ স্টককে মেরে ওরা একটা জঙ্গলের মধ্যে ঢুকিয়ে নিয়ে খাচ্ছিল. তো সেখানে এটা কিন্তু একটা রেগুলার ফেনোমেনা, বিকজ আমরা
we are carrying our livestock for grazing into deeper forest, into the core regions, into the buffer regions. So these are the continuous threats. So what are the endangered Indian wildlife? 70 species of mammals, 41 species of birds, 22 species of reptiles, 75 species, most of the amphibians, almost one third of amphibians are actually endangered. So reptiles and amphibians, they are of low priority. Tadarke niye khub ekta kichu study hoy na. But we should work more and more on these groups, right? Because most of the species are endangered. Our birds and species, ye holo tomar fishes er kotha royeche ekhane dekhte paro. So ebar amra conservation er moddhe dhukbo. One second, etake ami ektu full screen korchi. আচ্ছা এবার কি দেখা যাচ্ছে ফুল স্ক্রিন স্যার দেখা যাচ্ছে ফুল স্ক্রিন নেই কিন্তু দেখা যাচ্ছে তো আচ্ছা আমি এখানে একটা यस স্যার অ্যানিমেশন আছে আমি অ্যানিমেশনটা আমি করছি এলাও তোমরা দেখতে পাও কিনা দেখো এখানে বলা আছে যেটা সেটা হচ্ছে কনজারভেশন নিডস অ্যাডাপটিভ ম্যানেজমেন্ট বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দি বায়োলজি অফ দ্যাট স্পিসিস ইটস কমন থ্রেটস ইটস ল্যান্ডস্কেপ ইটস হ্যাবিটেট বলতে পারো ইট ফুড হ্যাবিট এভরিথিং ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড ওয়ান্স ইউ হ্যাভ দ্যাট আন্ডারস্ট্যান্ডিং দেন ইউ হ্যাভ দি অ্যাডাপটিভ ম্যানেজমেন্ট ইউ ক্যান ডিজাইন দি অ্যাডাপটিভ ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি সো ফর দ্যাট দি ফার্স্ট থিং ইউ হ্যাভ টু ডু ইজ কল্ড দি মনিটরিং রাইট ইউ হ্যাভ টু মনিটর ফার্স্ট তুমি ধরো তোমরা একটা সিলেকশন পেলে ধরো তোমাদের একটা আমি পাঠালাম যে একটা লিঙ্ক পাঠালাম একটা পিডিএফ পাঠালাম তাতে বলা আছে যে ইন্ডিয়ান গাউডের পপুলেশন স্ট্যাটাস এবং তার গ্রোথ পপুলেশন তার বাড়ছে কি না তার ফুড হ্যাবিট এক্সেট্রা তার ফডার প্লান্টের ডাইভার্সিটি বা অ্যাভেলেবিলিটি এই নিয়ে একটা প্রজেক্ট সে WII বা স্টেট ফরেস্ট একটা প্রজেক্ট অ্যানাউন্স করেছে তো সেই প্রজেক্টের জন্য তুমি JRF পোস্টে অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলোর পোস্টে তুমি অ্যাপ্লাই করছো সো তোমার ফার্স্ট কাজ কী হবে ইউ উইল ডু দ্য মনিটরিং রাইট দে নিড a particular trained or semi-trained interested individual who will dedicate his or her time in monitoring of that particular species. Through monitoring, you will develop a particular idea, conception. So what is that, what is the way? Ki kore amra generally ei byapar ta ke perform kori. So we have to set objectives. Dekha jacche? Hello? ঠিক আছে আমি এতে চলে যাচ্ছি মেইন ছবিটা ঠিক আছে ছবি দেখা যাচ্ছে ফার্স্ট স্টেপ ইজ টু সেট অ্যান অবজেক্টিভ ল্যান্ড ইউজ প্ল্যানিং তুমি পার্টিকুলার ওয়াইল্ড লাইফটা কী ধরনের ল্যান্ডকে ইউটিলাইজ করছে সেটাকে তুমি স্টাডি করবে তার ইকোলজি স্টাডি করবে তার বায়োলজি স্টাডি করবে এবং সেটাই হচ্ছে তোমার অবজেক্টিভ নেক্সট ইউ হ্যাভ টু ম্যানেজ রাইট ম্যানেজ অ্যাকর্ডিং টু অবজেক্টিভ ইউ হ্যাভ ইউর অবজেক্টিভ দেন ইউ হ্যাভ টু স্টার্ট ম্যানেজিং ইট অ্যান্ড ম্যানেজ করার ফার্স্ট উপায় কী ইউ হ্যাভ টু মনিটর টু সি দি ইফ অবজেক্টিভস বিং অ্যাচিভড মানে অবজেক্টিভ যা যা সেট করা হয়েছে সেটা অ্যাচিভড হয়েছে কি না রাইট অবজেক্টিভ কী হতে পারে একটা সিম্পল এক্সাম্পল তুমি ধরো যে একটা পার্টিকুলার গ্রুপ অফ অ্যানিমাল তাদের যে ফুড সোর্স সেটা সাফিসিয়েন্ট আছে কি নেই সেটা আমি ম্যানেজ করার চেষ্টা করেছি এবং সেটাকে মনিটর করছি যে ওটা সাফিসিয়েন্টলি পাচ্ছে কি না এবং পাওয়ার ওপর নির্ভর করে ওয়েদার দে আর লিভিং ইন আ হারমোনি লিভিং ইন আ ব্যালেন্সড লাইফ ওয়েদার দে আর নট অ্যাকচুয়ালি ফেসিং দি ক্রাইসিস এটা আমি মনিটর করছি করে দেখতে পেলাম যে অবজেক্টিভগুলো আমরা মিট করেছি কি না বা অ্যাচিভ করেছি কি না তার দুটো ফেট হতে পারে ইফ দ্য অবজেক্টিভস আর মেট অবজেক্টিভস আর অ্যাচিভ দেন ইট ইজ ইয়েস দেন কন্টিনিউ দ্যাট ম্যানেজমেন্ট প্রোগ্রাম ইন আ সেম সিমিলার ম্যানার সো ইট উড বি আ স্মল স্কোয়ার স্মল বক্স ইট উইল বি আ কন্টিনিউয়াস পাথওয়ে ইউ হ্যাভ টু কন্টিনিউ ইট অ্যান্ড ইফ ইউ সি দ্যাট দ্য অবজেক্টিভস আর নট মেট অবজেক্টিভস আর নট অ্যাচিভড থ্রু দ্যাট পার্টিকুলার ম্যানেজমেন্ট প্রোগ্রাম সো হোয়াট ইউ হ্যাভ টু ডু You have to modify that program. That means manage, monitor and modify. So you have to modify.
and then you have to again set some more objectives, some revised objectives, so that you have to develop some different management plans so that the monitoring becomes different. So this is this conservation planning. এইভাবে conservation planningটা করা হয়। একটা simple plan দরকার হয়, সেটাই হচ্ছে এটা। তো এইবারে আমরা ঢুকবো হচ্ছে সব থেকে focused area যেটা আমাদের আছে সিলেবাসে, এটা আমরা discuss করব। খুব ডিটেলে যাবো না, এটা খুব সিম্পল বেসিক জায়গাটায় রেখে তোমাদেরকে আমি আজকে রেস্ট দেবো। নেক্সট ক্লাসে এটাকে পুরোপুরি মানে সিভিয়ারলি ঢুকবো বিষয়টার মধ্যে, বিকজ তার জন্য তোমাদের একটা মাইন্ডসেট দরকার ছিল, সেটা তোমাদের আমি তৈরি করার চেষ্টা করলাম। তোমরা কনসিডার করো নিজেদেরকে যে তোমরা প্রত্যেকে এক একজন হচ্ছে ওয়াইল্ড লাইফ অ্যাসপিরেন্ট, ওয়াইল্ড লাইফ নিয়ে কাজ করতে চাও, তোমরা একটা ফরেস্টের রেসপন্সিবিলিটি পেয়েছো, ইউ আর ইন মানে ইউ আর হ্যাভিং দ্য রেসপন্সিবিলিটি অ্যান্ড ইউ হ্যাভ টু স্টার্ট দি সাইন্টিফিক প্রোগ্রাম, সো হোয়াট উড বি ইউর ম্যানেজমেন্ট প্রোগ্রাম। সো একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে এখনও প্রচুর ভালো ভালো পিএইচডির স্কোপ আছে অন ডেটা ডেফিশিয়েন্ট স্পিসিস। তো আমাদের এক অধ্যাপক ছিলেন, উনি ডক্টর গৌতম সাহা, উনি আমাদের বলতেন যে এখনও প্রায় অন্তত 12-20 পিএইচডি বেরোতে পারে অন ডেটা ডেফিশিয়েন্ট স্পিসিস, বিকজ ওই স্পিসিসগুলোতে কাজ করা অ্যাট অল কিছু হয়নি। কেন? তার কারণ হচ্ছে তাদের খুব ডিফিকাল্ট ল্যান্ডস্কেপে তারা থাকে, যেমন স্নো লেপার্ড নিয়ে কোনো কাজ হয়নি, অথবা খুব ডেন্স ফরেস্টে থাকে এবং সংখ্যায় খুব কম, এতই স্ক্যাটার্ড তাদের পপুলেশান যে তাদেরকে কোনো একটা পার্টিকুলার ল্যান্ডস্কেপে তাদেরকে এক্সপেক্ট করা খুব মুশকিল। তাদের ফুড হ্যাবিট দেখে দেখে আমরা হয়তো তাকে আমরা আইডেন্টিফাই করি যে এই ল্যান্ডস্কেপে কে পেতে পারি। যেমন তুমি ধরো ট্রেকিং করতে গেছো, তুমি ধরো নর্থ বেঙ্গল, সিকিম এইসব পার্টে গেছো, সেখানে গিয়ে তুমি দেখলে যে বার্সে রডোডেন্ড্রন স্যাংচুয়ারিতে গেলে, সেখানে গিয়ে তুমি জানলে যে দিস ইজ দি ল্যান্ডস্কেপ অফ রেড পান্ডা, সো রেড পান্ডা এই ল্যান্ডস্কেপটাকে প্রেফার করে। সো রেড পান্ডাকে কাজ করতে গেলে ইউ হ্যাভ টু সি দ্য রেড পান্ডা অ্যাটলিস্ট, বাট দেখা যাবে তোমার মাসের পর মাস চলে গেলো জঙ্গলে গিয়ে কাজ করতে গিয়ে, ইউ আর আনএবল টু জাস্ট লোকেট ওয়ান সিঙ্গল রেড পান্ডা, দেন হোয়াট ইউ আর ডুইং, রাইট? হোয়াট ইউ আর ডুইং, ইউ আর রিডিং আর্টিকেলস, ইউ আর মানে স্টাডিং ফরেস্ট, ইউ আর ডুইং সেভারাল ট্রানজ্যাক্টস অ্যান্ড এক্সেট্রা, বাট ইউ আর আনএবল টু সি আ সিঙ্গল রেড পান্ডা, সো হোয়াট উড বি ইউর ফিউচার। সিমিলারলি এরকমই একজন সাউথ ইন্ডিয়ান মানে রিসার্চ সায়েন্টিস্ট, ওয়াইল্ড লাইফ সায়েন্টিস্ট, ওর নাম হচ্ছে সন্দীপ দাস। দিস দাস ইজ অ্যাকচুয়ালি নট মানে বেঙ্গলি দাস, রাইট? আই থিঙ্ক ওড়িয়া। তো সন্দীপ দাস ওয়াজ ওয়ার্কিং অন পার্পল ফ্রগ, পার্টিকুলার ফ্রগ, নাসিকা ব্যাট্রাকাস তোমার হচ্ছে নীলগিরিয়েন্সিস, মালাবারেন্সিস, নাসিকা ব্যাট্রাকাস মালাবারেন্সিস বলে একটা পার্টিকুলার স্পিসিস। আমি জাস্ট ইন্টারেস্টিং করার জন্য বলছি যে এই নাসিকা ব্যাট্রাকাস মালাবারেন্সিস, যে কিনা পার্পেল ফ্রগ বলা হয়, লাস্ট 10 ইয়ার্স আগেও পার্পেল ফ্রগের কোনো আইডিয়া আমাদের ছিল না, আমরা জানতামই না হোয়াট ইজ পার্পেল ফ্রগ। পার্পেল ফ্রগের একটা পিকুলিয়ার নেচার হচ্ছে পার্পেল ফ্রগ মাটির তলায় সারা বছর থাকে, আন্ডার সাবস্টেটাম থাকে, নীলগিরি ওইসব রিজিয়ানগুলোতে তোমার কেরালার বিভিন্ন পকেটসে মাটির তলায় থাকে, জঙ্গলের মাটির তলায় থাকে, তুমি কোনোভাবেই দেখতে পাবে না তাকে। ওয়ান ফাইন মর্নিং ও বাইরে বেরিয়ে আসে টু রিপ্রোডিউস, একদিন অথবা দুদিনও থাকে বাইরে, আবার সে এগলে করে একটা সুটেবল ল্যান্ডস্কেপে বা সুটেবল জায়গায় ভেজিটেশনের গায়ে এগলে করে সে আবার মাটির তলায় চলে যায়। কি পিকুলিয়ার তার বিহেভিয়ার দেখো, সারা বছরে একদিন সে বাইরে বেরোয়, ঠিক আছে? সো এই নাসিকা ব্যাট্রাকাস এর ওপর স্টাডি করতে শুরু করেছিল সন্দীপ। তো এই সন্দীপ দাস তার মানে সিচুয়েশনটা ভাবো যে বছরে একবার তার স্পিসিস, তার টার্গেট স্পিসিস বেরোয়, ওর ওই দিন পৌঁছতে হবে সেইখানে, সেই দিনটাকে ওর প্রেডিক্ট করতে হবে, ওটা মনসুন অ্যারাইভালের সাথে কানেক্টেড। সো ও 9 বছর ধরে কাজ করছে, স্টিল সাফিসিয়েন্ট ডেটা ও অ্যাকুমুলেট করতে পারেনি টু ফর কনফারিং আপ মানে জাস্ট সাবমিটিং ফর দ্যাট ডিগ্রি, ফর আ ডিগ্রি, রাইট?
সো পিএইচডির জন্য সাফিসিয়েন্ট ডেটাই নেই, সো কাজ করে চলেছি। কতখানি প্যাশনেট না হলে একজন ওয়াইল্ড লাইফ বায়োলজিস্ট কাজ করতে পারে এভাবে? সো আমার একটা আই ওয়াজ ফর্চুনেট টু সি ওয়ান অফ হিজ প্রেজেন্টেশন ইন বিড়লা প্ল্যানেটোরিয়াম, ইন অ্যান অডিটোরিয়াম অফ বিড়লা প্ল্যানেটোরিয়াম। আই ওয়াজ প্রেজেন্ট ইন দ্যাট পার্টিকুলার প্রেজেন্টেশন। ইট ওয়াজ অসাম হিজ ইনভলভমেন্ট উইথ দ্যাট পার্টিকুলার স্পিসিস, জাস্ট অসাম, ভাবা যায় না। সো কোনো একটা স্পিসিস নিয়ে কাজ করতে গেলে ইউ হ্যাভ টু গেট ইনভলভ উইথ দ্যাট পার্টিকুলার স্পিসিস। আমাদের একটা টেন্ডেন্সি আছে, উই আর অল ইন্টারেস্টেড ইন ডুইং টাইগার, এলিফ্যান্ট, লার্জ অ্যানিমালস, ক্যারিশমেটিক অ্যানিমালস, বাট উই আর নট ফোকাসিং আওয়ার ইন্টারেস্ট টুয়ার্ডস সাম লেস ক্যারিশমেটিক, সাইলেন্ট, কিছুটা তোমার হিডেন অ্যানিমালস। তাদেরকে নিয়ে আমি কাজ করি না, তাদেরকে নিয়ে কাজ করি না বলে অনেক আননোন ট্রেজার আমরা জানতে পারি না। সো ডু দিস টু ফর ডুইং দ্যাট উই হ্যাভ টু মানে জাস্ট ডেভেলপ আওয়ার স্কিল ইন দিস ওয়াইল্ড লাইফ মনিটরিং, উই হ্যাভ টু ডেভেলপ দিস ওয়াইল্ড লাইফ মনিটরিং স্কিলস। দি মোস্ট ইম্পর্টেন্ট ওয়াইল্ড লাইফ মনিটরিং স্কিল ইজ কাউন্টিং। তোমাদের সিলেবাসে আছে ডিফারেন্ট টাইপ অফ স্যাম্পলিং। সো হোয়াট ইজ কাউন্টিং? ইউ হ্যাভ টু কাউন্ট, রাইট? দি ইজিয়েস্ট এক্সাম্পল অফ কাউন্টিং ইজ পপুলেশন সেন্সাস। ইন ইন্ডিয়া আফটার এভরি 10 ইয়ার ইন উই অ্যাকচুয়ালি মানে ডু পপুলেশন সেন্সাস। ইন 2021 দেয়ার উইল বি অ্যানাদার পপুলেশন সেন্সাস। ইন 2011 একটা পপুলেশন সেন্সাস হয়ে গেছে, 2001 সালে আবার একটা পপুলেশন সেন্সাস হয়েছে। তো পপুলেশন সেন্সাস কিন্তু কন্টিনিউয়াসলি চলে। আই থিঙ্ক তোমাদের সবারই এক্সপিরিয়েন্স আছে, তোমাদের বাড়িতে বড় চার্ট নিয়ে মানুষ এসছেন, এসে জিজ্ঞেস করেছে বহু প্রশ্ন, তারা ফিল আপ করেছে নিয়ে চলে গেছে, এবং তাদের কাজ হচ্ছে সেটাকে স্ট্যাটিস্টিক্যাল ডেটা ফর্মে একটা ইন্ডিয়া গভর্নমেন্টের একটা বড় ডেটাবেসের মধ্যে ফিট করা। এটা হচ্ছে পপুলেশন সেন্সাস করার পদ্ধতি। সো যদি হিউম্যান পপুলেশনের সেন্সাস হতে পারে এবং তার পারপাস থাকতে পারে, ওয়াইল্ড লাইফ পপুলেশনও প্রয়োজন তার স্টাডি করা, বিকজ ইন্ডিয়ার ডেভেলপমেন্ট কোন ডাইরেকশনে যাবে, ইন্ডিয়ার 5-ইয়ারলি প্ল্যান কোন ডাইরেকশনে যাবে, ইট ইজ বেসড অন ইন্ডিয়ান পপুলেশন সেন্সাস। সো ওয়াইল্ড লাইফ মনিটরিং, ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্ট কেমন হবে, ইট ইজ অলসো বেসড অন ওয়াইল্ড লাইফ পপুলেশন সেন্সাস। সো সেন্সাস হিউম্যানের ক্ষেত্রে উই ডু সেন্সাস বিকজ উই আর নট ডুইং স্যাম্পলস ডিউরিং দি টাইম অফ সেন্সাস। দের আর টু টাইপ অফ কাউন্টিং, ওয়ান ইজ কল্ড সেন্সাস, অ্যানাদার ইজ কল্ড কাউন্টিং, স্যাম্পলিং, রাইট? What is census? Census means you are reaching every single individual species, individual of a particular species. You are not missing a single one because you have to get the data from every single individual. That is called census. But for certain species, it is near impossible or absolutely impossible. Tumi ki prottekta butterfly count korte parbe? Jibone kono din korte parbe na. And this is not at all scientific method also. For that you have to do sampling. So you have to understand when should we sample, when should we count, right? So sampling and counting is different thing. So absolute count kake bole? Absolute count hocche jokhon tumi absolute population count korcho. This is applicable only in case of larger mammals. Larger mammals er khetre absolute count is applicable and suitable. For elephant, for example, we are actually giving a number, total number. Maybe we have 10,415 elephant in India right this moment. Whereas sampling is not that so. Sampling is you are actually doing more scientifically. You are relying on your statistical sampling strategy. You are first designing a sampling method, or you are choosing from different sampling method available. Then you are doing sampling, right? So sampling er modhe koto rokom type sampling ache, ekta ke amra boli plot sampling, ar ekta ke amra boli plotless sampling, ar ekta ke boli hocche ratio regression. Ratio regression ei sob term gulo shunte bhoyongkor bole mone hote pare, but these are easy. Just believe me, these are easy. You have to consider this species, you have to just consider a realistic model, tale bujhte parbe, ebong bujhte parle tumra likhteo parbe, discuss o korte parbe. So first we would understand what is absolute count. Kader khetre absolute count hoy? As usual, larger mammals, elephants, tigers, rhinoceros, even lion, eder khetre we do absolute counts because they are very large, they are
prominently located. You can predict where we can find elephants, where we can find rhino, where we can find tigers, right? So we know about elephant corridors. So we can study different elephant corridors to get that number. Because the number is less, your pain would be manageable. So because of that reason, we do counting, absolute count or census. Jeta correcta kotha apropoli census. Absolute count or census er moddhe kono variation nei. So এদের ক্ষেত্রে আমরা করতে পারি। ধরে নাও অ্যাবসলিউট কাউন্ট করতে গেলে কি করতে হয়, দিস ইজ আ রেঞ্জ, ইট ইজ আ এলিফ্যান্ট রেঞ্জ ফর এক্সাম্পল। এই রেঞ্জের মধ্যে দেখো, এই যে দিজ আর দি লাইন্স, দিজ আর দি লাইন্স ড্রন, দিজ আর দি ট্র্যাক্টস, রাইট, দিজ আর দি ট্র্যাক্টস ওয়ার উই হ্যাভ স্টাডিড। ফর এক্সাম্পল আমরা এই টিরেইনের মধ্য দিয়ে আমরা গাড়ি চালিয়ে গেছি, ধরে নিচ্ছি একটা পেট্রোল ভ্যানকে চালিয়ে চালিয়ে গেছি, এবং এই পেট্রোল ভ্যানে যেখানে যেখানে যা এনকাউন্টার হয়েছে সেটাকে নোট ডাউন করেছি। এবং এক একটা কালারের যে ট্র্যাকস, এক একটা ইরেগুলার লাইন্সকে আলাদা কালার দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে, বিকজ দিস ফলস আন্ডার ডিফারেন্ট রেঞ্জেস, ডিফারেন্ট রেঞ্জ বলে কনসিডার। হ্যাঁ, করিডোর তো অবশ্যই, এবং এগুলো হচ্ছে ফরেস্ট রেঞ্জ। আচ্ছা, তোমাদের কোনো আইডিয়া আছে একটা ফরেস্টকে কী করে ক্লাসিফাই করা হয়? আমরা বলি করিডোর, বাফার, এক্সেট্রা দিয়ে ভাগ করি, ট্রানজিশনাল জোন, করিডোর, বাফার, এক্সেট্রা দিয়ে ভাগ করি। বাট ধরো এই যে এখন কোভিড সিচুয়েশনে আমরা কি দেখছি, আমরা বাফার রিজিয়ান, হ্যাঁ, তারপরে হচ্ছে যেখানে হচ্ছে কন্টেইনমেন্ট জোন, এইসব বলছি, কিন্তু অন্য সময় তো তা থাকে না। কীভাবে থাকে? মিউনিসিপ্যাল ডিভিশন থাকে বা পঞ্চায়েত ডিভিশন থাকে, সেখানে আমরা কি বলি, এই গ্রাম পঞ্চায়েত, ওই গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত, বা মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে আমরা বলি হচ্ছে এই মিউনিসিপ্যালিটি বা তার আন্ডারে এই ওয়ার্ড, ওই ওয়ার্ড, এইভাবে আমরা বলি। 96 ওয়ার্ড, 97 ওয়ার্ড, 95 ওয়ার্ড, রাইট, এইভাবে ওয়ার্ডগুলো ডিভাইড করি। তেমনি ফরেস্টের মধ্যে আমরা এইভাবে ডিভাইড করি, সেটা হচ্ছে রেঞ্জেস। ফরেস্টের মধ্যে 4-5টা করে রেঞ্জে ডিভাইড করে দিই। এগুলো হচ্ছে রেঞ্জ, এবং রেঞ্জটাকে মনিটর করার জন্য যে মানে গভর্নমেন্ট অফিসিয়াল থাকে তার নাম হচ্ছে রেঞ্জার, রাইট। আর রেঞ্জগুলোকে আবার ছোট ছোট আরও সাবডিভিশন করি, সেগুলোকে আমরা বলি হচ্ছে বিট, রাইট, বিট, BEAT। সো এই বিটগুলোকে আমরা বলি হচ্ছে আরও স্মলার পকেটস, যেটাকে আরও ইন্ট্রিকেট স্টাডির জন্য ব্যবহার করা হয়। তার মধ্যে একজন একজন আন্ডার অফিসার থাকে, যে কিনা হচ্ছে সাবঅর্ডিনেট থাকে, সে হচ্ছে বিট অফিসার, রাইট। রেঞ্জারের আন্ডারে তাহলে বিট অফিসার হলো। তাহলে ফরেস্টকে কীভাবে ভাগ করলাম, একটা টোটাল ল্যান্ডস্কেপ, রেঞ্জেস, বিটস, এইভাবে। তাহলে কনজারভেশনটা কি দেখো, ইমপ্লিমেন্ট করতে গেলে আমরা এইভাবে ইমপ্লিমেন্ট করে থাকি। সো একটা ফুল ফরেস্টের দায়িত্বে কে থাকবে, সে থাকবে হচ্ছে চিফ কনজারভেটর অব দি ফরেস্ট বা কনজারভেটর অব দি ফরেস্ট, ঠিক আছে। চিফ কনজারভেটর অফ দ্য ফরেস্টের দায়িত্ব হচ্ছে পুরো ফরেস্টের, সেটা সে জেনারেলি কী হয়, IFS ক্যাডার থেকে নেওয়া হয়। আর যদি তার নিচে যদি বিট অফিসার, রেঞ্জার এইসবগুলো হয়, তখন সেগুলো হয় আর হচ্ছে অনেক সময় ওয়াইল্ড, মানে আমাদের যেগুলো স্টেট ফরেস্ট অফিসার যারা হয়, স্টেট ক্যাডার হয়, তো স্টেট ক্যাডার থেকে নেওয়া হয়। এইভাবে আমার অর্গানাইজেশনটা থাকে। সিমিলারলি যেরকম আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, তারপরে হচ্ছে তার আন্ডার ডেপুটি ম্যাজিস্ট্রেট, বিভিন্ন ওয়াইল্ড তোমার WBCS অফিসার, এইভাবে ভাগ করি সেইভাবে। তো এটা হচ্ছে অ্যাবসলিউট কাউন্ট, যেখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে খোঁজার চেষ্টা করছি। সো আরেকটা কাউন্টকে আমরা বলি হচ্ছে ব্লক কাউন্ট। ব্লক কাউন্ট মানে কি, প্রত্যেকটা রেঞ্জের মধ্যে কিছু কিছু ব্লককে আমি আইডেন্টিফাই করে নিই ফ্রম প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, প্রিভিয়াস স্টাডি, যে দিস ব্লকস আর আইডিয়াল ফর স্যাম্পলিং, যেখানে গিয়ে স্টাডি করাটা ইজিয়ার, সেই, এবং অ্যানিমাল রেগুলার বেসিসে সাইটিং হয়, তো সেই ব্লকগুলোকে আমরা চুজ করি ফর ডুইং দ্যাট কাউন্ট, এটাকে আমরা বলি ব্লক কাউন্ট। তারপরে আবার ব্যাক করে চলে আসছি হচ্ছে অ্যাবসলিউট কাউন্ট। এলিফ্যান্টের ক্ষেত্রে জেনারেলি আমরা কি করি, ব্লক কাউন্টের ক্ষেত্রে কি করি, একটা ওয়াটার হোল, বিভিন্ন ওয়াটার হোল রিজিয়ন বা বিভিন্ন মানে তোমার মাড ব্যাংক, এইসব জায়গাগুলোকে আমরা ব্যবহার করি কার জন্য, কোথাও এলিফ্যান্ট, কোথাও হচ্ছে রাইনোসেরাস, তাদেরকে ইয়ে করার জন্য, ডিটেক্ট করার জন্য। বিকজ উই নো মানে সাফিসিয়েন্ট টাইম অফ, মানে সিগনিফিকেন্ট টাইম অফ দেয়ার ডে দে স্পেন্ড ইন দ্যাট পার্টিকুলার পকেটস।
সো উই হ্যাভ টু সেট আওয়ার অবজারভেশন তোমার বলতে পারো অবজারভেশন স্টেশনস নিয়ার বাই দিস রিজিয়ন্স রাইট সো এইভাবে আমরা সিলেক্ট করি জায়গা একে আমরা বলি হচ্ছে ব্লক কাউন্ট ফর অ্যাবসলিউট কাউন্ট রাইট তাকে একটা এক্সাম্পল হচ্ছে ওয়াটার হোল কাউন্ট এবং এগেন আমি চলে যাচ্ছি কোথায় স্যাম্পলিংয়ে তাহলে অ্যাবসলিউট কাউন্ট বুঝলাম তাহলে এবার আমরা যাবো কোথায় স্যাম্পলিংয়ে দেখো এখানে একটা ইনসেটে একটা ছবি আছে হোয়াইট ছবি তার মধ্যে বিভিন্ন অ্যানিমেলের ছবি দেওয়া আছে একদম টপে আছে হচ্ছে তোমার ওই আইবেক্স তার নিচে আছে হচ্ছে হিমালয়ান থার তার নিচে আছে হচ্ছে ইয়াক তার নিচে আরও অন্য মার্খোর আছে তার নিচে ওয়াইল্ড অ্যাস আছে তার নিচে তোমার ওটাকে বলে হচ্ছে ডোমাডিয়াস ক্যামেল আছে তারও নিচে প্লেনস যেটা সেটার মধ্যে বিভিন্ন রকমের ডিয়ার অ্যান্ড অ্যান্টিলোপ স্পিসিস আছে তো এই ডিয়ার অ্যান্ড অ্যান্টিলোপ বাই দ্য ওয়ে ডিয়ার অ্যান্ড অ্যান্টিলোপের মধ্যে ডিফারেন্স জানো আবার এটা তোমাদের টাস্ক ডিয়ার অ্যান্ড অ্যান্টিলোপের ডিফারেন্স খুঁজে বের করবে কতগুলো ডিয়ার স্পিসিস ইন্ডিয়াতে আছে সেটা জানবে কটা অ্যান্টিলোপ স্পিসিস ইন্ডিয়াতে আছে জানবে এগুলো না জানলে ওয়াইল্ড লাইফ সম্পর্কে কোনো রকম কোনো কনফিডেন্স কোনো রকম কোনো বলতে পারো এনথু পাবে না তার জন্য এগুলো করতেই হবে নেট সার্চ করো ঘরে বসে এগুলো করো আমি কোশ্চেন দেবো তোমাদের জন্য তোমরা করবে তো চেঞ্জিং মেথড অফ কাউন্টিং অ্যান্ড স্যাম্পলিং কনসিডারিং দি হ্যাবিটেট কমপ্লেক্সিটি অ্যান্ড টিরেইন প্যাটার্ন কীরকম টিরেইন অ্যানিমালটা আছে তার উপর নির্ভর করবে তুমি কী করবে দেখো খুব ডিফিকাল্ট টিরেইন হাই অল্টিটিউড পিকস স্টিপ এরিয়া সেই সব জায়গায় তুমি গিয়ে কোনো কাজ করতে পারবে না তুমি নিজে কি ঘুরে ঘুরে কাজ করবে এটা হবে না তার জন্য তোমার কী করতে হবে ইউ হ্যাভ টু স্টাডি রিমোটলি কী করবে তুমি ওখানে ক্যামেরা দিয়ে কাজ করবে ক্যামেরা ট্র্যাপ করতে পারো ওখানে ক্যামেরা বসিয়ে দিলে ক্যামেরা বসিয়ে দিয়ে দেখে ক্যামেরার মাঝ সামনে দিয়ে কোনো পার্টিকুলার অ্যানিমাল যাচ্ছে কিনা আফটার ওয়ান মান্থ অর টু মান্থ আমি সেই ক্যামেরার থেকে ডেটাটাকে রিকভার করবো মেমোরিটাকে কালেক্ট করবো করে আমি দেখবো কী কী অ্যানিমাল স্যাম্পলিং হয়েছে অথবা এখনকার ক্ষেত্রে কী হচ্ছে ড্রোন স্যাম্পলিংও হচ্ছে ড্রোন এখন ড্রোন ফ্লাই করিয়ে সেসব রিজিয়নগুলোতে একদম ডিফিকাল্ট জায়গাগুলোতে পাঠানো হচ্ছে এবং ওয়াইল্ড লাইফ তাতে ডিস্টার্ব হচ্ছে না গিয়ে সেই স্যাম্পলিং করছে ক্যাপচার করছে ইমেজ ক্যাপচার করছে এবং আমি সেইটাকে প্রসেস করে আমি আমার স্টাডিটা কন্টিনিউ করছি সো রিমোটলি করতে হবে আগে কী হতো হেলিকপ্টার দিয়ে কাউন্টিং করা হতো বিশেষ করে যেমন আফ্রিকান সাভানাতে তুমি তো গিয়ে গিয়ে কত গুনবে অত বিশাল লার্জ ভাস্ট আফ্রিকান সাভানাতে ইউ হ্যাভ টু ইউজ এ হেলিকপ্টার তাকে বলছি এরিয়াল কাউন্টিং সো দেয়ার আর সো মেনি ভ্যারাইটি অফ কাউন্টিং মেথডস তার থেকে নিচে নেমে আসো তখন স্ট্রিপ কাউন্টিং করতে হবে ট্র্যাক কাউন্টিং করতে হবে এগুলো প্রত্যেকটা আমরা ডিসকাস করবো সো স্যাম্পলিংয়ের মধ্যে পয়েন্ট স্যাম্পলিং আছে পয়েন্ট প্লট সরি পট প্লট স্যাম্পলিং আছে প্লটলেস স্যাম্পলিং আছে প্লট স্যাম্পলিং মানে কি একটা প্লট আমি আগে থেকে আইডেন্টিফাই করেছি সে ফর এক্সাম্পল সুন্দরবনের মধ্যে আমি একটা পার্টিকুলার আইল্যান্ড একটা বড় আইল্যান্ড সে গোসাবা বা হচ্ছে বাসন্তী বা হচ্ছে তোমার পাথর প্রতিমা এরকম একটা আইল্যান্ডকে তুমি কনসিডার করেছো বা ঝড়খালি তাকে কনসিডার করে তাকে একটা প্লট বলে কনসিডার করেছো এই প্লটে আমি কাউন্টিং করব সেই অত বড় আইল্যান্ডের মধ্যে আমরা একটা প্লট বেছেছি তার মধ্যে একটা স্ট্রিপ সেন্সাস করব স্ট্রিপ সেন্সাস কাকে বলে একটা লম্বা লাইন কনসিডার করব দিস শুড বি স্ট্রেট এটা একা বেঁকা হবে না ঠিক আছে লম্বা লাইন কনসিডার করব যেটাকে আমি যেটা জঙ্গল পাস করতে পারে নদীর ওপর দিয়ে পাস করতে পারে তো বেস্ট পসিবল একটা স্ট্রিপকে তুমি কনসিডার করবে যেটা ডিফিকাল্ট কম হবে সেরকম স্ট্রিপের মধ্যে দিয়ে তুমি ধরে নাও এটা 200 মিটার বা 600 মিটার হ্যাঁ বলো হ্যাঁ বেল্ট ট্রানজ্যাক্ট হয় লাইন ট্রানজ্যাক্টের একটু ডেভিয়েশন বা একটু মডিফিকেশন হচ্ছে বেল্ট ট্রানজ্যাক্ট আমি বুঝিয়ে দিচ্ছি লাইন ট্রানজ্যাক্ট হচ্ছে তুমি একটা লাইন কনসিডার করছো এটা যদি তুমি প্লান্টের জন্য করো তাহলে তুমি একটা বড় ফিতে একটা ধরো গাছের গুঁড়িতে বেঁধে টানা চলে গেলে সোজা স্ট্রেট ডাইরেকশানে যতটা সম্ভব স্ট্রেট থাকা যায় কম্পাস দিয়ে সেটা গিয়ে তুমি একটা জায়গায় গিয়ে সেটাকে ফিক্স করে দিলে তাতে কী হলো একটা লম্বা তোমার ট্র্যাক তৈরি হয়ে গেল এই ট্র্যাক্টের ওপর দিয়ে তুমি হেঁটে হেঁটে তুমি একটা খাতা নিয়ে যাবে খাতা নিয়ে তুমি কী করছো ওখানকার যত স্যাপলিং যত ধরনের মানে তোমার হার্বস আছে শার্বস আছে তুমি নোট করতে করতে যাচ্ছো কোনো ট্রিকে কনসিডার করছো না তাতে তোমার কী পারপাস সার্ভ করছে তুমি ফরেস্ট ফ্লোরটাতে কী কী স্পিসিস আছে সেটা জানতে পারছো বুঝেছো তো এইটা হচ্ছে আমার উপায় এটা করে স্ট্রিপ স্যাম্পলিং করছি এবং ওটাকে বলছি লাইন ট্রানজ্যাক্ট এবার লাইন ট্রানজ্যাক্ট ডিফারেন্ট স্পিসিসের ক্ষেত্রে ডিফারেন্ট ওয়েতে ইউজ করতে হয় একদম কোনো ক্রুড মেথড নেই কিন্তু ইউ হ্যাভ টু রিমেন স্ট্রেট বার্ডের ক্ষেত্রেও লাইন ট্রানজ্যাক্ট হয় এবং সেই ক্ষেত্রে লাইন ট্রানজ্যাক্টের লেন্থটা বেশি হয় যেমন গাছের ক্ষেত্রে গাছ তো ছোটো ছোটো তখন কী করতে হবে আমি হয়তো 100 তোমার ফুট নিলাম
হান্ড্রেড ফুটের মধ্যে ব্যাপারটা করছি, তাকে আমরা বলছি কি ফর প্লান্টস, ঠিক আছে? তো আবার কিছু কিছু ক্ষেত্রে বার্ডসের ক্ষেত্রে করতে গেলে হান্ড্রেড ফুট ইজ নট সাফিসিয়েন্ট, কিছুই তার থেকে তুমি ফাইন্ডিং পাবে না। ফর দ্যাট ইউ হ্যাভ টু ডু অ্যাটলিস্ট হান্ড্রেড মিটার, অ্যাটলিস্ট টু হান্ড্রেড মিটার এটা করতে হবে, তাহলে পরে গিয়ে তুমি কিছুটা রিপ্রেজেন্টেশন পাবে। সো স্ট্রিপ সেন্সাস হচ্ছে সেরকমই একটা, স্ট্রিপ কনসিডার করতে হবে প্রিভিয়াস, মানে ইনিশিয়ালি স্ট্রিপকে কনসিডার করে ইউ হ্যাভ টু কন্টিনিউ ইউর সার্চিং, এটাকে বলছে প্লট স্যাম্পলিং, প্লট সিলেক্ট করতে হবে। হোয়ার অ্যাজ তুমি প্লটটাকে নাও সিলেক্ট করতে পারো, তুমি কি করতে পারো, মানে তুমি ধরতে পারো যে একটা যদি স্ট্রিপ আমি লাইন কনসিডার করি, লাইনের আইদার সাইডে টোয়েন্টি মিটার লাইট, টোয়েন্টি মিটার লেফট, তাহলে একটা কী হলো, এটা একটা ওয়াইড এরিয়া হয়ে গেল। এই ওয়াইড এরিয়াটা বেসিক্যালি ইট বিকামস অ্যান এরিয়া, প্রিভিয়াসলি ইট ওয়াজ আ লাইন, নাও ইট হ্যাজ কনভার্টেড ইন্টু অ্যান এরিয়া। দ্যাট মিনস ওয়ান হান্ড্রেড ফুট অ্যান্ড রাইট লেফটে, রাইট লেফটে টোয়েন্টি টোয়েন্টি ফুট, দ্যাট মিনস ফর্টি ফুট, ফর্টি বাই ওয়ান হান্ড্রেড, দ্যাট মিনস কত হচ্ছে, ফোর থাউজেন্ড স্কোয়ার ফুট, রাইট? ফোর থাউজেন্ড স্কোয়ার ফুট এরিয়ার মধ্যে আমি কী স্পিসিস রিপ্রেজেন্টেশন পাচ্ছি সেটাকে আমি বের করতে পারছি। তার থেকে কী পাচ্ছি, রিলেটিভ ডেন্সিটি পাচ্ছি, তাই তো? এরিয়ার মধ্যে যদি কিছু ফাইন্ডিং পাই তাহলে সেটা হচ্ছে ডেন্সিটি, আর যদি কোনো লাইনেরও মধ্যে পাই দ্যাট ইজ কল্ড সিম্পল স্যাম্পলিং অর কাউন্ট, সেটাকে ডেন্সিটিতে কনভার্ট করতে লাগবে বাট ডাইরেক্টলি হবে না। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? Yes sir, clear হয়েছে। যতটুকু বলেছি তার মধ্যে এটুকু ক্লিয়ার। নেক্সট হচ্ছে প্লটলেস স্যাম্পলিং, যেখানে প্লট কাজ থাকে না। প্লটলেস স্যাম্পলিং হচ্ছে আমি এটার বড় এরিয়ার মধ্যে এটা করব, কিন্তু সেটাকে একটা নিয়ারেস্ট নেইবার মেথড ফলো করব। সেটা কিভাবে হয় এটা আমি পরে ডিসকাস করব, আমি ভিতরে যাচ্ছি না। আর ফাইনালি যেটাকে আমরা বলি হচ্ছে মার্ক রিক্যাপচার মেথড, যেটাকে রেশিও রিগ্রেশন, অর্থাৎ এটা মোর ম্যাথামেটিক্যাল বলতে পারো, প্রত্যেকটাই ম্যাথামেটিক্যাল, এবং উইদাউট ম্যাথামেটিক্স, উইদাউট ক্যালকুলেশন আমরা ইকোলজিতে কিছু কাজ করতে পারি না। সো মার্ক রিক্যাপচার ইজ আ ভেরি সফিস্টিকেটেড মেথড, যেখানে কী করা হয় পাখির ক্ষেত্রে, মাইগ্রেটরি বার্ডসের ক্ষেত্রে খুব ভালো এইরকম কাজ হতে পারে। বা তুমি ইভেন তুমি করতে পারো হচ্ছে স্মল নন ম্যামালসের ক্ষেত্রেও এই কাজটা করতে পারো। মার্ক রিক্যাপচারে কী করা হয়, তুমি একটা বার্ডের পায়ের মধ্যে একটা রিং অ্যাটাচ করে দিলে, বা উইংয়ের মধ্যে একটা ছোট্ট ব্যান্ড অ্যাটাচ করলে, করে কিছু পাখিকে ধরে ছেড়ে দিলে, ছেড়ে সেই পাখিটা গেল তার, মানে ধরো ধরে নাও দুটো ল্যান্ডস্কেপে থাকে, তো তার হয়তো উইন্টার হ্যাবিটাট আর একটা হচ্ছে তোমার তোমার বলতে পারো তোমার ফিডিং হ্যাবিটাট, এই দুটো হ্যাবিটাটের মধ্যে ওরা টু অ্যান্ড ফ্রো করে। তুমি ফিডিং হ্যাবিটাটে তুমি ধরো একটা পাখিকে এরকম রিঙিং করলে, এবার রিং করে ছেড়ে দিলে, ও ফিরে গেল, ফিরে যাওয়ার পরে কটা ফিরে এলো, কটা ফিরে এলো, এই ফিরে আসার কাউন্টিংটা আবার নতুন করে, আবার সিমিলারলি আগে ধরো আমি একশোটাকে ধরেছিলাম, আবার পরের বছর একশোটা ধরলাম, তার মধ্যে ওই একশোর মধ্যে কটা রইলো রিংড আর কটা নন রিংড, এইটা থেকে মার্ক রিক্যাপচার মেথডে, অর্থাৎ মার্ক করলাম, ক্যাপচার করলাম, মার্ক করলাম, রিক্যাপচার করলাম, এই থেকে পপুলেশনের গ্রোথ কেমন হচ্ছে এটা বের করা যায়। যদি তুমি মার্ক রিক্যাপচার মেথডে যত বেশি, মানে রিক্যাপচারের সময় নন মার্কস ইন্ডিভিজুয়াল পাবে, তার মানে পপুলেশনটা র্যান্ডামলি ইনক্রিজ করছে, তাই তো? তাহলে তো একই স্পিসিস বারবার ফিরে আসার চান্স থাকতো। সো দিস ইজ আ মানে ওয়ে টু আন্ডারস্ট্যান্ড দি পপুলেশন গ্রোথ, পপুলেশন স্টেটাস অফ আ পার্টিকুলার স্পিসিস, তো একে বলছি মার্ক রিক্যাপচার মেথড, আমি ডিসকাস করবো পরে। সরি দাঁড়াও, এবার ওয়াইল্ড লাইফ স্যাম্পলিং ইন অরিজিনাল আমি ডিসকাশনে ঢুকবো আর কি। তো এইটা বলে আমি আজকের মতো আমি ব্যাপারটাকে র্যাপ আপ করবো। দ্যাট ইজ হোয়াট ইজ স্যাম্পলিং, স্যাম্পলিং ইজ দি অ্যাক্ট অর প্রসেস অর টেকনিক অফ সিলেক্টিং আ রিপ্রেজেন্টেটিভ পার্ট অফ আ পপুলেশন ফর দ্য পারপাস অফ ডিটারমাইনিং দি ক্যারেক্টারিস্টিক্স অফ আ হোল পপুলেশন। সো ইউ আর স্টাডিং আ হোল পপুলেশন বাট সিলেক্টিং আ স্যাম্পল, রাইট? দিস ইজ দি ইন্টেলিজেন্ট ওয়ে, তাই তো? চাল টিপে আমরা বলে দিই যে ভাত হয়েছে কি না, আমরা কি পুরো ভাতের প্রত্যেকটা চালকে স্টাডি করি? করি না। মায়েরা দেখবে কি করেন, হাতা দিয়ে একটু ভাত তোলেন, তুলে একটা চালকে দেখেন চেপে, একটা চাল যদি ঠিক থাকে তাহলে সব চালই একই স্টেটাসে বিলং করছে, বিকজ তারা সবাই একই টাইমে স্টার্ট করেছে বয়লিং। সো স্যাম্পলিং ইজ লাইক দ্যাট, স্যাম্পলিং ইউ আর মানে ইন্টেলিজেন্টলি ইউ আর সিলেক্টিং, সাইন্টিফিক্যালি ইউ আর সিলেক্টিং আ রিপ্রেজেন্টেটিভ পার্ট অফ আ পপুলেশন, অ্যান্ড দ্যাট পপুলেশন উড বি ইয়োর
would be your way to understand the whole population, right? So that is called sampling. This is the purpose of sampling. Whereas estimation ki kake bolbo, the process of by which sample data are used to indicate the value of unknown quantity in a population. But estimation hocche sampling method er sahajye ami kibhabe kibhabe ekta particular unknown feature ke describe korbo. That is our estimation, right? So with a proper sampling method, you will develop a proper estimation method, proper estimation of a particular population. Ebar proper estimation means proper understanding of that this of the status of that particular population, and proper status understanding mane hocche you can design proper conservation measures. You will assign proper conservation status. তুমি তাকে থ্রেটেন্ড বলবে নাকি এন্ডেঞ্জার্ড বলবে নাকি সে এন্ডেঞ্জার্ড থেকে সে একটু বেটার জায়গায় চলে এলো অর্থাৎ সে ভালনারেবল স্ট্যাটাসে নেমে এলো নাকি সে ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ডে তার তোমার ইয়ে হলো প্রমোশন হলো সেটা তুমি ডিসাইড করবে কিসের মাধ্যমে উইথ দিস স্যাম্পলিং অ্যান্ড এস্টিমেশন মেথড তার জন্য কি হয় রেড ডেটা বুক আমরা জানি রেড ডেটা বুক ইজ কন্টিনিউয়াসলি রিভাইজ টাইম কন্টিনিউয়াসলি উই রিভাইজ রেড ডেটা বুক বিকজ রেড ডেটা বুক is a dynamic process. Every time the status of a particular wildlife may can change. So we have to continue our sampling and estimation method. Result of estimation can be expressed in a single value known as a point estimate or a range of value known as confidence interval. Tumra ei detail e jeo na khub karon egulo otota detail e tomader lagbe na eta ekdom pure wildlife biology er bishoy but estimation and sampling ta tomader bojha dorkar. তোমাদের পরীক্ষায় কিন্তু এস্টিমেশন স্যাম্পলিং এগুলো হামেশাই প্রশ্ন আসতে পারে সো ইট ইজ নেসেসারি সো পারপাস অফ স্যাম্পলিং অবভিয়াসলি টু আন্ডারস্ট্যান্ড দি অ্যাবান্ডেন্স আর ডেন্সিটি অফ দ্যাট পার্টিকুলার গ্রুপ সার্ভাইভাল স্ট্যাটাস কি হোম রেঞ্জ কেমন সেটা জানতে পারবে এবং তার স্পিসিস ইকোলজিও জানতে পারবে অ্যালাউ লেজিটিমেট এক্সট্রাপোলেশন ফ্রম ডেটা পপুলেশন মানে হচ্ছে তুমি দেখো তুমি ডেটা থেকে পপুলেশন সম্পর্কে যে এক্সট্রাপোলেশন বা তোমার আইডিয়া কনসিভ করবে সেটা ইজ নেসেসারি টু ডিজাইন ইউর কনজারভেশন প্রোগ্রাম এবং দ্যাট ইজ স্ট্যাটিস্টিক্যালি রিলায়েবল এবং স্ট্যাটিস্টিক্যালি তাকে রিলায়েবল করতে হবে সো ওয়াইল্ড লাইফ ইজ নট আ প্র্যাকটিস ইট ইজ আ সায়েন্স রাইট ওয়াইল্ড লাইফ স্টাডি ইট ইজ কমপ্লিটলি আ সায়েন্টিফিক মেথড ইট ইজ নট জাস্ট আ সিম্পল প্র্যাকটিস ইট ইজ আ সায়েন্টিফিক মেথড We are using all kinds of complicated ecological standards. We are statistically actually validating it continuously. And ultimately, this is for the protection of our environment. So every single step taken in wildlife conservation science are very much scientific. So you have to understand all these things. রাইট শুধুমাত্র প্যাশন থেকে কিন্তু ওয়াইল্ড লাইফ হয় না বিকজ একজন জুলজি ছাত্র বা ছাত্রী সে শুধুমাত্র ওয়াইল্ড লাইফ লাভার হয়েই জীবনে থেকে যাবে ইট ইজ নট এক্সপেক্টেড ফ্রম ইউ সাম অফ ইউ হ্যাভ টু পার্টিসিপেট ইন দিস সায়েন্স দেখো আমরা কোথাও শুনি না মলিকিউলার বায়োলজির লাভার ইমিউনোলজির লাভার বাট আমরা ওয়াইল্ড লাইফ লাভার বলে সবাই পাঠাই আমরা ওয়াইল্ড লাইফের ছবি তুলতে পছন্দ করি বাট ছবি তোলা ফটোগ্রাফি ইজ আ জব অফ লেম্যান ফটোগ্রাফি ইজ সার্টেনলি আ টুল বাট ইট ইজ নট দি হোল থিং হোল স্টোরি বাই ডুইং ফটোগ্রাফি ইউ ক্যান এক্সপ্রেস ইউর প্যাশন বাট ইউ ক্যানট প্রোটেক্ট অ্যানিমাল রাদার ইউ আর অ্যাকচুয়ালি এক্সপোজিং অ্যানিমাল হ্যাবিটেটস ইন সাম অকেশন রাইট দেখবে বহু অকেশনে আমরা এরকম ফেসবুক এক্সেট্রা প্ল্যাটফর্মে উই আর এক্সপোজিং দি আননোন হ্যাবিটেটস অফ বার্ডস হোয়্যার দি নেস্টস উই আর এক্সপোজিং ইট টু আদার অডিয়েন্স অ্যান্ড পিপল আর অ্যাকচুয়ালি ফলোয়িং দ্যাট ডাইরেকশন অ্যান্ড দে আর এগেইন আলটিমেটলি গোয়িং টু ডিস্টার্ব দ্যাট পার্টিকুলার ল্যান্ডস্কেপ সো ফ্রম আ কনশাস পয়েন্ট অফ ভিউ উই শুড নট ডু দ্যাট উই শুড ইয়েস স্যার রাইট উই শুড নট ডু দিস তাহলে কি হ্যাঁ তার মানে উই শুড আন্ডারস্ট্যান্ড ইটস ইম্পর্টেন্স উই শুড নো দ্য সায়েন্স বেটার বাট নট রিমেইন অ্যাজ সিম্পল লাভার রাইট
আমাদের এই জায়গা থেকে আমাদের নিজেদেরকে আপলিফট করতে হবে, দ্যাট উই আর নট দি ওয়াইল্ড লাইফ লাভার, উই আর নট দি ওয়াইল্ড লাইফ এনথুজিয়াস্ট, উই আর দি ওয়াইল্ড লাইফ স্পেশালিস্ট, উই আর দি ওয়াইল্ড লাইফ বায়োলজিস্ট।